সঙ্গীত পরিবেশনের জন্য সবারই তো উপস্থিতি। এই পর্যায়ে ইংরেজিতে ব্যাখ্যা সহ একটি হাদিস পাঠ শুনব। আল জামিয়া আস সালাফিয়া নারায়ণগঞ্জ অষ্টম শ্রেণীর ছাত্র আব্দুল আজিজ, আব্দুল আজিজ ইংরেজিতে ব্যাখ্যা সহ একটি হাদিস পাঠ করবে। السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فعن أبي هريرة رضي الله عنه قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله من أحق الناس بحسن صحبتي؟ قال رسول الله صلى الله عليه وسلم أمك. قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أمك.
قال ثم من قال ابوك متفق عليه All praises be to the Almighty Allah who has created us and peace be upon his messenger Muhammad sallallahu alaihi wasallam. Dear audience, I have presented a hadith from Bukhari and Muslim. The meaning of the hadith is narrated by Abu Huraira radiallahu anhu said, a man came to Allah's messenger Muhammad sallallahu alaihi wasallam and said, O Allah's messenger, who is more entitled to be treated with the best competency? The Prophet Muhammad ﷺ replied, your mother. The man said, who is next? The Prophet Muhammad ﷺ said, your mother. The man further said, who is next? The Prophet Muhammad ﷺ replied, your mother. The man asked for the fourth time, who is next? The Prophet Muhammad ﷺ replied, your father. Dear listeners, we have understood from this hadith that our mothers, our parents have a right on us. We can see that the Prophet Muhammad SAW has told us clearly that our mothers come before anything, even before our fathers. But remember, both deserve the best from us. Let's look at why Islam teaches us to be good to our parents, especially our mothers. Well, we must remember our mothers play a big part in bringing us into this world. Our mothers are very especially us, because they teach us the best things. Our mothers care us for and look after us when we are unwell. Dear audience, we should be careful our parents, because they feed us when we are babies, change our nappies, we are look after us and go out of way to make sure we are comfortable and happy. The audience, our parents, they teach us many beautiful things like surah from the Holy Quran and hadith and good manners. And while the things to know to grow up and become good Muslims. So we should always make dua to Allah for our parents. رَبِّ رَحَمْهُمَا كَمَا رَبَّيَانِ صَغِيرًا. At last, I want to say that we should always try and greet our parents with a salam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. আলহামদুলিল্লাহ, জামিয়া সালাফিয়া নারায়ণগঞ্জ এবং জামিয়া সালাফিয়া রাজশাহী, আপনারা জানেন ছাত্রদেরকে আরবি তো বটেই, ওটা তো লাগবেই আলেম হওয়ার জন্য, সাথে দাওয়াতি কাজ করার জন্য বাংলাও লাগে নিজের ভাষাভাষীদের ভিতরে কাজ করার জন্য, আর ইংরেজি সে তো আন্তর্জাতিকভাবে কাজ করার জন্য লাগে। সে কারণে জামিয়া সালাফিয়া তিনটা ভাষাতেই ছেলেদের সমানভাবে পারদর্শী করবার জন্য অনেক ধরনের পদক্ষেপ নিয়েছে, সিলেবাসে এক্সট্রা ক্লাস দিয়ে, তারপরে ভাষা শিক্ষার ক্লাস দিয়ে বিভিন্নভাবে তাদেরকে আরবি, বাংলা, ইংরেজি তিন ভাষাতেই দক্ষ করে গড়ে তোলার চেষ্টা করছে। আব্দুল আজিজ সেই নমুনারই বা সেই প্রচেষ্টারই একটি নমুনা। আল্লাহ তাকে কবুল করুন এবং ইংরেজিতে, আরবিতে, বাংলাতে সব ভাষাতেই যেন সে এবং আমাদের সকল ছাত্র দিনের সত্যিকার অর্থে দায়ী হিসাবে দাওয়াত দিতে পারে, আমরা সেই দোয়া করি তাদের জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা এই পর্যায়ে শুনব
শেখ আব্দুল মালিক আহমদ মাদানী হাফিজাহুল্লাহর কাছ থেকে। উনি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এমফিল করে এসেছেন ইসলামের ইতিহাস এবং আল্লাহ রাসূলের জীবনীর উপরে। এ বিষয়ে তার যথেষ্ট দক্ষতা আছে, সেই কারণে তাকে সেরকমই একটা বিষয় আমরা তার জন্য চয়ন করেছি, সেটা হলো সীরাতুর রাসূল বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানা এবং মানার তাৎপর্য। কেন জানতে হবে, কী এর গুরুত্ব, কী এর মাহাত্ম্য রয়েছে, সে বিষয়ে এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন শেখ আব্দুল মালিক আহমদ মাদানী হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে চতুর্থ বার্ষিকী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি এবং দূর দূরান্ত থেকে আগত চতুর্থ বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় ভাই ও বোনেরা সকলকে জানাচ্ছি মোবারকবাদ এবং শুভেচ্ছা। আজকের এই মুহূর্তে জালসার সম্মানিত সভাপতি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, আল্লাহ পাক তা কবুল মঞ্জুর করুন। প্রিয় ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আমার বিষয় সম্পর্কে আপনারা অবগত হয়েছেন যে সিরাত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানা ও মানার তাৎপর্য গুরুত্ব। আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ব্যাপক, এটি একদিন এক রাত কিংবা এক মাস এক বছর বলে শেষ করা যাবে না। রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনটাই আমাদের জন্য আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আহজাবে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তাই আমরা আনন্দিত এবং আমরা খুবই সৌভাগ্যবান যে আমরা সিনবী সাল্লাহ আলিহি সাল্লামের উম্মত, যার জীবনে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন রাজশাহী মহাসম্মেলনে আমি এই বিষয়ের উপর আলোচনা করেছিলাম। সেখানে বিষয়টি ছিল রাসুল করিম সাল্লাহ আলি সাল্লাম সম্পর্কে জানার উৎস, অর্থাৎ সিরাতে রাসুল সাল্লাহ সাল্লাম জানার উৎস কোথায় থেকে আমরা রাসুল সাল্লাহ আলি সাল্লামের জীবনী জানব। কারণ অনেকে তাদের ইচ্ছা অনুযায়ী, তাদের মনের প্রবৃত্তির অনুযায়ী তারা বেনে বেনে বানিয়ে বানিয়ে রাসুল সাল্লাহ আলি সাল্লাম সম্পর্কে অনেক মিথ্যা কিচ্ছা কাহিনী বর্ণনা করে। তাই তা থেকে মুক্তি পাওয়ার জন্য সঠিক সিরাতে রাসুল সাল্লাহ সাল্লাম জানার যে মূল উৎস সে সম্পর্কে আলোচনা করেছিলাম। সেখানে আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে মূল উৎস হচ্ছে পবিত্র কোরআন করিম, এরপর রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এরপরে কুতুবুদ দালাইল কুতুবুস শামাইল এবং সিরাত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে গ্রন্থ, ইতিহাস গ্রন্থ। এগুলো হচ্ছে রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানার মূল উৎস, মূল গ্রন্থ। এগুলো থেকে সেগুলোই আমরা গ্রহণ করব যে রেওয়ায়েতগুলি সেই হাদিস দ্বারা প্রমাণিত। আজকে সংক্ষেপে আলোচনা করব রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানা এবং মানার কতটা তাৎপর্য রয়েছে, এর তাৎপর্য ব্যাপক। কারণ রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণের মাঝেই রয়েছে আল্লাহর ভালোবাসা। আবু জেহেল ওতবা সাহেবা তারা বলল যে আমরা আবদুল্লাহর ছেলে মোহাম্মদকে ভালোবাসি কি করব, আমরা তো ডাইরেক্ট আল্লাহকে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথার জবাব দিয়ে বলেন সূরা আল ইমরানে 31 নম্বর আয়াতে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহি ফাত্তাবিউনি। আল্লাহ পাক বললেন যে তোমরা যদি আমার
আমার ভালোবাসা পেতে চাও, তাহলে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণের মাঝেই রয়েছে আল্লাহর ভালোবাসা, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণটাই হচ্ছে ইবাদত। আর যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করি তাহলে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসবেন। ইহুবিবুকুমুল্লাহ, আল্লাহ পাক নিজেই বলেন আমি তোমাদেরকে ভালোবাসবো। ওয়াইগফিরুল্লাহু যুনুবাকুম, এবং আল্লাহ পাক আরো বলেন যে আমি তোমাদের জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দেব। অতএব যে নবীজির অনুসরণকরণের মাঝে রয়েছে আল্লাহর ভালোবাসা, যে নবীজিকে ভালোবাসলে ইবাদত, তার জীবনী জানা কি আমাদের অতীব জরুরি না? এত জরুরি রাসূলুল্লাহ সাল্লামের জীবনী জানার যে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি 13 হিজরিতে খেলাফত লাভ করেন এবং 23 হিজরিতে মারা যান, তার শাসন ব্যবস্থার সময় মসজিদে নববীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানার জন্য একটি দার্স জারি করেন। প্রতি সপ্তাহে একদিন দার্স, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে শুধু দার্স দেবে। তিনি দুনিয়া থেকে বিদায় নিলে ওসমান আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত লাভ করেন। তার খেলাফত ছিল প্রায় 12 বছর, 23 থেকে 35 হিজরি পর্যন্ত। এই দীর্ঘ সময়ে তিনি প্রতি সপ্তাহে 2 দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে দার্সের প্রচার, দার্সের আয়োজন তিনি মসজিদ নববীতে জারি করেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানার এত গুরুত্ব, এত তাৎপর্য, এ সম্পর্কে সালফে সালেহরা খুবই গুরুত্ব আরোপ করেছেন। ইমাম জায়নুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কুন্না নুআল্লিমু সীরাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ঠিক সেইভাবেই শিক্ষা গ্রহণ করতাম যেমনভাবে আমরা পবিত্র কোরআন কারীমের সূরাগুলো শিক্ষা করতাম। আল্লাহ আকবার, পবিত্র কোরআন কারীম যে যতটুকু গুরুত্ব দিয়ে শিক্ষা গ্রহণ করত ঠিক তেমনই গুরুত্ব দিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানার জন্য। এবং ইমাম আয-যুহরী রাহিমাহুল্লাহ যিনি 124 মারা যান, তিনি বলেন, ইলমুল মাগাজি ইলমুদ দুনিয়া ওয়াল আখিরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর জীবন সম্পর্কে ইলম অর্জন করাই হচ্ছে দুনিয়া এবং পরকালের ইলম। দুনিয়া এবং পরকালের ইলম যদি থেকে থাকে তাহলে সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানা। প্রিয় ভাইরা আমার, তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনী জানা আমাদের খুবই জরুরি, কারণ তার জীবনী জানি না বিধায় আমরা তার আদর্শ সম্পর্কে নিজেদেরকে গড়ে উঠতে পারছি না। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আদর্শ অনুযায়ী যদি সমাজ ব্যবস্থা চলতো, সমাজে যুবকরা চলতো, মানুষরা চলতো, তাহলে এত হানাহানি, কাটাকাটি, রক্তপাত, হিংসা, বিদ্বেষ হতো না। কিন্তু আজকে তার জীবন আদর্শ সম্পর্কে অজ্ঞতার কারণেই আজকে সমাজে সকল প্রকার অশ্লীলতা, বেহায়াপনা এবং জঙ্গি থেকে শুরু করে সকল প্রকার অন্যায় অনাচার হচ্ছে। একটি কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে আমরা জানি না। তাই সালফে সালেহীনরা খুবই গুরুত্ব আরোপ করত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানার জন্য। প্রিয় ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী না জানার কারণে অনেক মিথ্যা কিচ্ছা কাহিনী আমাদের সমাজে প্রচার রয়েছে। তার একটি ঘটনা আমি বলেছিলাম যে অনেকে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করা হলে পৃথিবীর কিছু সৃষ্টি করা হতো না, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর থেকেই পৃথিবীর সব কিছু সৃষ্টি করা হয়েছে। এই বিষয়টি আমি রাজশাহী মহাসম্মেলনে খণ্ডন করেছিলাম যে আসলে এটি একটি মিথ্যা কথা। এই মিথ্যা কথা সারা প্রথম যে রচনা করেন তিনি হচ্ছে ইবনু আরাবি, সুফি বাদের প্রবক্তা, যিনি 558 হিজরিতে জন্মগ্রহণ করেন এবং মারা যান 638 হিজরিতে। তিনি একটি কিতাব রচনা করেন ফতুহুল মাক্কিয়া, এই গ্রন্থ তিনি এসেছেন এই ধরনের একটি রেওয়ায়াত। এরপর আস্তে আস্তে তার পরবর্তীতে অনেক লেখক এই গ্রন্থ এই রেওয়ায়াতটি নিয়ে এসেছেন এবং বলেছেন যে এই রেওয়ায়াতটি দ্বারা প্রমাণ বহন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তিনি আল্লাহ পাকের পক্ষ থেকে সৃষ্টি হয়েছেন এবং তার নূর থেকেই সব কিছু সৃষ্টি করা হয়েছে। অথচ এটি ডাহা মিথ্যা কথা। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমি নাম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সম্পর্কে মিথ্যা কিছু কথা আমাদের সমাজে প্রচারিত হয়ে রয়েছে সে সম্পর্কে কিছু কথা বলতে চাই। আমাদের অনেক বক্তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুজুর বলে সম্বোধন করে না, অনেকেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হুজুর হুজুর বলে মুখের ফ্যানটা তুলে ফেলে দেয়, কিন্তু হুজুর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম? কখনো নয়। হুজুর শব্দের কিছু ঐতিহাসিক ভিত্তিও রয়েছে। আসলে হুজুরটা এসেছে ফার্সিতে হাজরাত থেকে, হাজরাত শব্দের অর্থ হচ্ছে সম্মানিত বা জনাব। কিন্তু এই শব্দটি বিদআতীরা, বিশেষ করে আহমদ রেজা
যিনি 1921 সনে মারা যান, তার একটি গ্রন্থ আছে নূরুল মুস্তফা নামে একটি গ্রন্থ রচনা করেছেন। এ গ্রন্থে হুজুর থেকে শুরু করে নিয়ে প্রায় 350-এরও বেশি নাম নিয়ে এসেছে, প্রায় প্রত্যেকটি নাম শিরকিয়াত কুফরিয়ে ভরপুর। এই হুজুর শব্দ দ্বারা তার উদ্দেশ্য হচ্ছে জাহাদের নাদের, হুজুর মানে উপস্থিত, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির, তিনি উপস্থিত, নাদের এবং তিনি দেখেন, নাউযুবিল্লাহ। তারা এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুজুর বলে, যে এটি দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনি উপস্থিত, তার এই উপস্থিতটা সম্মান অর্থে আমরা এই কথাটি বলে থাকি, নাউযুবিল্লাহ। এই হুজুর শব্দটি পৃথিবীর অন্য কোথাও আর কেউ জানে না, আফ্রিকা মহাদেশ বলেন, ইউরোপ মহাদেশ বলেন, কোথাকার মানুষ আর এই হুজুর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুজুর বলে ডাকা হয় এমনটি জানে না। আরেকটি নাম, সেটিও অনেক বক্তা বলে থাকে যে তহা, ইয়াসিন, এগুলি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, আপনারা এই নামগুলি দ্বারা আপনাদের সন্তানদেরকে নাম রাখবেন, বলে না অনেকেই, অনেকেই বলে, কিন্তু আসলে তহা ইয়াসিন এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নয়, এটি স্পষ্ট পবিত্র কোরআন কারিমের সুরা প্রথম শব্দ সুরা ইয়াসিন, ইয়াসিন তহা শব্দটি এসেছে, এগুলি হচ্ছে হরুফে মুকাত্তাআত, একটি বিচ্ছিন্ন হরফ, এর অর্থ উদ্দেশ্য একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, পৃথিবীর কেউ জানে না। কিন্তু এগুলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, এই বিষয়গুলো এখন বক্তারা বলে থাকেন। হ্যাঁ, এক্ষেত্রে কিছু দলিলও আছে। ইমাম আবু নাঈম আল আসফাহানি যিনি 430-তে মারা যান, তার বিখ্যাত একটি গ্রন্থ রয়েছে হেলিয়াতুল আউলিয়া, এই গ্রন্থে তিনি একটি রাওয়ায়াত এসেছেন, সেখানে যে তার 10টি নাম রয়েছে, এই 10টি নাম ফাইল নামে একজন সাহাবি বলা হয় যে সর্বশেষ 110 হিজরিতে মারা যান। যে হাদিসটি বর্ণনা করা হলো, অথচ থেকে এমন ধরনের নাই, ইমাম ইব্রাহিম রাসমাই তার গ্রন্থ যে রাওয়ায়াতের ব্যাপারে সকল মহাদেশকে এই বর্ণিত রেওয়ায়েতটি মিথ্যা, এর কোনো অস্তিত্ব নাই। তাহলে প্রিয় ভাইরা, এখন হয়তো আমাদের মাঝে একটি প্রশ্ন জাগতে পারে, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি? হ্যাঁ, হাদাসানি মাআনান মালিক আন ইবনি শিহাবিন আন মুহাম্মদ ইবনে জুবাইর ইবনে মুতঈম আন আবিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম বিখ্যাত সহি বুখারীতে হাদিসটি নিয়ে এসেছেন, বিখ্যাত সাহাবি রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেন হাদিসটি, তিনি বলেন যে আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা ইন্নানি খামসাত আসমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার 5টি নাম রয়েছে, আনা মুহাম্মদ আমার নাম মুহাম্মদ, ওয়া আনা আহমদ আমার নাম আহমদ, ওয়া আনা আল হাশির আমার নাম হাশির, নাম হচ্ছে মোহাম্মদ আহমদ, এই দুটি নাম মোহাম্মদ রাখেন দাদা আব্দুল মুত্তালিব আর আহমদ রাখেন মা আমেনা, এই দুটি নাম যখন রাখা হলো তখন কুরাইশরা আব্দুল মুত্তালিবের কাছে ছুটে চলে আসলো, সে বলল যে আচ্ছা আপনার নাতির নাম রাখলে মোহাম্মদ কেন, অনেক তো নাম ছিল, কেন মোহাম্মদ নাম রাখা হলো? দেখুন আব্দুল মুত্তালিব জবাব দিচ্ছেন যে এই জন্য আমি নাম আল্লাহ পাক সর্বস্থানে বিরাজ বা নাউযুবিল্লাহ, কিন্তু আব্দুল মুত্তালিব তিনি মুশরিক, মুশরিক সত্ত্বেও তার আকীদা বিশ্বাস ছিল আল্লাহ রাব্বুল আলামিন আসমান আর আযীমি, তাই তিনি বলেছেন যে ইয়াহমিদাল্লাহু ফিস সামা, যতক্ষণ আমার নাতে প্রশংসা আল্লাহ পাক আসমানে করেন, আল্লাহু আকবার। এই নামগুলি ছাড়া অনেক নাম রয়েছে যেগুলো সিফাত, এই সিফাত দ্বারা সমস্যা নেই, কিন্তু কিছু কিছু নাম উল্লেখ করেছেন ইমাম আবুল খাতাব ইবনে দাহিয়া যিনি মারা যান 600 নবী নাযিল বাশীর, সেখানে প্রায় অনেক নাম রয়েছেন যেগুলো নাম তারা কুফরে শিরকে ভরপুর, নাম উল্লেখ করেছেন ইমাম আসুইতি রাহিমাহুল্লাহ যিনি 911-তে মারা যান, তার বিখ্যাত গ্রন্থ খাসাসুল কুবরাতে অনেক নাম নিয়ে এসেছেন যেগুলোর নাম অনেকগুলি দ্বারা এটি প্রমাণিত হয় যে শিরকিয়াত কুফর দ্বারা ভরপুর, তাই এই নামগুলি কখনো বলা যাবে না। আল কাযী আয়া যিনি 544-তে মারা যান, তার বিখ্যাত গ্রন্থ শাফা, সেখানেও তিনি অনেক নাম নিয়ে এসেছেন যে নামগুলি হাদিস দ্বারা প্রমাণিত না। প্রিয় ভাইরা, এই কথাগুলো এই জন্য বলছি যে এই সমাজে অনেক কিছু প্রচারিত হয়ে রয়েছে যেগুলি দ্বারা আমরা অনেক সময় শিরিক করছি, কুফরি করছি, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের জানা খুবই জরুরি, যে যাতে করে আমরা কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে শিরকি বা কুফরি কাজে লিপ্ত না হয়। প্রিয় ভাইরা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে
আমাদের সামনে নিয়ে আসতে হবে এবং তার জীবনী অনুযায়ী আমাদের জীবনকে গড়ে তুলতে হবে। এটি হচ্ছে রাসূলুল্লাহ আলাইহিস সালামের জীবনে জানার লক্ষ্য উদ্দেশ্য। সালফে সালেহীন এই সাহাবী কেরাম, তাবে তাবেঈন, তারা রাসূলুল্লাহ আলাইহিস সালামের জীবনীকে ঠিক সেইভাবে মানত যেমনভাবে তারা কোরআনের বিধানগুলো মানত। ইমাম আল খাতিব আল বাগদাদী রাহিমুল্লাহ বলেন যে 463 মারা যান তার বিখ্যাত গ্রন্থ জামিউল আখলাক এর রাবি গ্রন্থে বলেন যে সালফে সালেহীনরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে এমনভাবে আয়ত্ত করত, এমনভাবে মুখস্থ করত, তাদেরকে দেখে মনে হতো যেন পবিত্র কোরআনের প্রত্যেকটি বিধিবিধান যেন তাদের জীবনের সাথে লেগে আছে। ভাইরা আমার দেখুন কিছু নমুনা আমি পেশ করছি। সহি মুসলিমে এসেছেন আনবাস ইবন আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি শুনেছি মা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি 12 রাকাত সুন্নাত নামাজ আদায় করবে তার জন্য আল্লাহ পাক জান্নাতে ঘর নির্মাণ করে দিবেন। আনবাস ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি শুনেছি উম্মে হাবিবার কাছ থেকে, আর উম্মে হাবিবা বলেন যেদিন থেকে আমি হাদিসটি শুনেছি মা তারাক্তুহুন্না মুনযু সামিতুহুন্না মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উম্মে হাবিবা বলেন যেদিন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এই 12 রাকাত সুন্নত নামাজের কথা শুনেছি সেদিন থেকে আমার জিন্দেগিতে আর কোনোদিন এই সুন্নত নামাজ ছেড়ে দেই নাই। উম্মে হাবিবা থেকে বর্ণনা করেন আনবাস ইবনে আবি সুফিয়ান, তিনি বলেন যেদিন থেকে আমি উম্মে হাবিবার কাছ থেকে হাদিসটি শুনেছি সেদিন থেকে আমার জীবনেও আমি আর এই সুন্নত নামাজ ছেড়ে দেই নাই। আনবাস ইবনে আবি সুফিয়ান থেকে যিনি বর্ণনা করেছেন আমর ইবনে আউস, আমর ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু বলেন আমি যেদিন থেকে শুনেছি এই হাদিসটি সেদিন থেকে আমি আমার জিন্দেগিতেও এই 12 রাকাত সুন্নত নামাজ ছেড়ে দেই নাই। আল্লাহু আকবার। 12 রাকাত সুন্নত হলো ফজরের পর 2 রাকাত, জোহরের আগে 4 রাকাত, জোহরের পরে 2 রাকাত, এরপর মাগরিবের পর 2 রাকাত, এশারের পরে 2 রাকাত। এই 12 রাকাত সুন্নাত যা আদায় করবে বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, তার জন্য আল্লাহ পাক জান্নাত ঘর নির্মাণ করে দেবেন। এক নমুনা দেখুন সহিহুল বুখারী এসেছেন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা ঘুমাতে যাচ্ছিলাম আমাদের বাড়িতে আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এসে দেখেন আমরা প্রায় ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তেমনি মুহূর্তে বললেন যে তোমরা তো আমাদের বাড়ি গেছিলে, অর্থাৎ কিছুক্ষণ আগে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গিয়েছিলেন, কিন্তু রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি পান নাই। তাই যখন শুনেছেন যে তার নয়নের মণি কলিজার টুকরো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে এসেছিল, তাই তিনি সঙ্গে সঙ্গে ফাতেমার বাড়িতে চলে গেলেন। যা বললেন যে আমি শুনেছি তুমি নাকি আমার বাড়িতে গিয়েছিলে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলে হ্যাঁ জি গিয়েছিলাম। আল্লাহ রাসূল বলেন আমি শুনেছি তোমার অভিযোগ, তবে তোমার এই অভিযোগের বিপরীতে আমি এমন কিছু কথা বলবো যে কথাটি তোমার যত অভিযোগ রয়েছে সমস্ত অভিযোগের চাইতে বেশি কল্যাণকর। সেই কথা হলো সাব্বাহা সালাতা ওয়া সালাতিন, তুমি 33 বার ঘুমানোর আগে সুবহানাল্লাহ বলবে, ওয়া কাব্বারা সালাতা ওয়া সালাতিন এরপরে আল্লাহু আকবার বলবে, এই তাসবিহ তাহলিল যদি করো তাহলে তুমি যত কথা বলেছো যত অভিযোগ দিয়েছো সব উত্তম। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি যেদিন থেকে এই কথা রাসূল করিম থেকে শুনেছি সেদিন থেকে আমি জীবনে কখনো এই তাসবিহ তাহলিল ছেড়ে দেই নাই। ওয়ালা লাইলাতা সিফফিন, এমনকি সিফফিনের যুদ্ধের দিনে যখন তলোয়ারের ঝংকার চলছে এই যুদ্ধরত অবস্থায় আমি এই সিফফিনের রাত্রিতেও এই তাসবিহ তাহলিল করেছি। আটি উদাহরণ আমরা শুনেছেন উমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তিনি ছিলেন আজীব একজন সাহাবী, এত ভালোবাসতেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এত মহব্বত করতেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সহিহুল বুখারী এসেছে তিনি গ্রামে চলে যান, তিনি গ্রাম্য মানুষ জিজ্ঞাসা করতেন যে রাস্তা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে গেছেন সেই রাস্তা দিয়ে আমি উমরের ছেলে আবদুল্লাহ হেঁটে যেতে চাই, কোথায় কোথায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের পদ পায়ে পড়েছে, ঘোড়ার পাগুলি পড়েছে, সেই রাস্তা অবলম্বন করে আমি হেঁটে চলতে যেতে চাই। এই একটি ঘটনা বলেন যে কুন্না নুসাল্লিমু আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে নামাজ পড়ছিলাম, ঠিক এমনই এক মুহূর্তে একজন ব্যক্তি একটি তাসবিহ পড়লেন যে সুবহান আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কাবীরা
সুবহানাল্লাহিল কাসীরা আল তাও ওয়াসিলা, এই তাসবিহ পড়লেন হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নামাজ শেষ করে বললেন, মানিল কাইল কাযা ওয়া কাযা, এই তাসবিহ কে পড়ল? যে আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কাবীরা সুবহানাল্লাহ কাসীরা আলহামদুলিল্লাহ বুকরাতান ওয়া আসিলা, এই তাসবিহ তাহলিল কে পড়েছে? একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ আমি পড়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজিবতুলাহা ফুতিহাত লাহা আবওয়াবুস সামা, আমি আশ্চর্য হয়েছি যখন এই তাসবিহ তাহলিল পড়া হয় তখন আসমানের সকল রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়। সহিহুল বুখারী হাদিস, আব্দুল ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যেদিন থেকে আমি এই কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনেছি সেদিন থেকে আমি আমার জীবনে কখনো আর এই তাসবিহ তাহলিল পড়া ছেড়ে দেই না। ভাই আমার দেখুন, লক্ষ্য করুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতের প্রতি তারা কতটা যত্নবান ছিলেন, এত যত্নবান ছিলেন সুন্নাত মুস্তাহাবের বিষয়ের প্রতি যত্নবান ছিলেন। আজকে আমরা নামাজের প্রতি অলসতা বশ করি, আজকে আমরা অনেক ইবাদত বন্দেগীতে এতটা অলস হয়ে পড়েছি যে সেগুলো আমরা ভালোভাবে তো দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যে জিনিসটি যখন তারা শুনেছেন তখন থেকেই তারা কিভাবে আমল করেছেন। সহিহ বুখারীর হাদিস, আওসানি খলিলি বিসালাসিন, যে আমার বন্ধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এটি বিখ্যাত হাদিস, আমরা অনেকেই জানি কিন্তু হয়তো বা অনেকে আমল করি না। তিনটি ওসিয়ত করেছেন, মা আদুহুন হাত্তা আমুত, এই তিনটি ওসিয়ত আমি আমার মৃত্যু পর্যন্ত কখনো ছেড়ে দেই নাই। একটি ওসিয়ত হলো প্রতিটি মাসে তিনটি রোজা রাখা, এই মে বীজ ওসিয়ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন, আর আমি সারা জীবন এই ওসিয়তগুলো আমল করেছি। আমরা কেউ কি এগুলো আমল করি? অথচ সাহাবাকে আমরা কত গুরুত্ব দিয়েছেন, এমনকি পরবর্তী জামানায় অতিক্রম করেছেন, অতিবাহিত হয়ে গেছে, তারাও গুরুত্ব সহকারে এগুলো আমল করেছেন এবং তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জীবনীকে জানার জন্য এত গুরুত্ব দিতেন। তাদের সঙ্গে ইমাম আহমদ হাম্বল, তার বিখ্যাত গ্রন্থ, যিনি মারা যান 241 হিজরিতে, তার বিখ্যাত গ্রন্থ ফুতুহুর রব্বানিতে ঘটনাটি নিয়ে এসেছেন এবং অনেকে এই ঘটনার বর্ণনাকারীদেরকে সেকা রাবি বলেছেন। ঘটনাটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুবই ভ্রাক্রান্ত হৃদয়ে বসে রয়েছেন এবং চোখ দিয়ে অজস্র পানি পড়ছে। জিবরাইল আলাইহিস সালাম তিনি নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ মালাক, আপনার কী হয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার তো তেমন কিছু হয়নি, মা ফাআলু বিহা উলাই মা ফাআলু, ওই যে কুরাইশের যুবক দলেরা আমার সঙ্গে একটি খারাপ আচরণ করেছে যার জন্য আমি খুবই ব্যথিত। জিবরাইল আলাইহিস সালাতু সাল্লাম রাসূলুল্লাহু আলাইহি সাল্লামের ব্যথিত মনে হাসির খোরাক যোগানোর জন্য, তার মনে আনন্দ দেওয়ার জন্য তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ উনজুর, আপনি লক্ষ্য করুন এই উপত্যকার দিকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপত্যকার দিকে লক্ষ্য করলেন এবং দেখতে পাইলেন একটি বৃক্ষ। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ এই বৃক্ষটিকে আপনি আহ্বান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বৃক্ষটিকে আহ্বান করলেন, সঙ্গে সঙ্গে বৃক্ষটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়ে গেলেন। এবং জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি এখন বৃক্ষটিকে বলুন সে যেন তার স্থানে চলে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষটিকে বললেন, সঙ্গে সঙ্গে তার স্থানে চলে গেলেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হেসে বললেন, কত কাফা লি নাফসি, আমার অন্তরের জন্য এটি যথেষ্ট, আর কিছু বলতে হবে না। প্রিয় ভাইরা আমার, এই ঘটনাটি সহিহ সহিহ বর্ণনাকে বর্ণনা করেছেন। এই ধরনের ঘটনার সাথে আরও অনেক ঘটনা রয়েছে, যে ঘটনাগুলো আজ আমি বর্ণনা করেছি সময় শেষ, যে ঘটনাগুলি মিথ্যা রেওয়ায়ত দ্বারা প্রমাণিত এবং এই ঘটনার দ্বারা অনেক বক্তা শ্রোতাদের মন জয় করার জন্য অনেক ঘটনা বলে থাকেন। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমিন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আর আমি সিরাতের ওপরেই প্রায় 5-4 বছর লেখাপড়া করেছি এবং আমার বড় ভাই শেখ আব্দুল আলিম উনিও এই সিরাতের ওপরে পড়াশোনা করেছেন, উনিও মধ্যে বিশ্ববিদ্যালয় থেকে এমফিল করেছেন সিরাতের ওপরেই। তিনি আমার বড় ভাই, তার ওই সিরাত ওপর গবেষণা করা বিষয়টি দেখে আমি এই সাবজেক্টটি গ্রহণ করি এবং এই সিরাতের ওপরে আমি ইনশাআল্লাহ পিএইচডি করব। আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা কবুল করেন। আর সিরাত নিয়ে সিরাত ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন
প্রতিষ্ঠা করা হয়েছে, আপনার তখন আল্লাহ পাক সেটিকে কবুল করে। এবং সিলেতের ওপরে প্রতি বুধবারে মাসাল হাদিস নাজিরে বাজার বড় মসজিদ সেখানে আলোচনা হয়। আপাতত পরীক্ষার জন্য স্থগিত আছে, দুই সপ্তাহ পর আবার আলোচনা হবে, আপনার সেদিকে খেয়াল করবেন। আপনার সকলের প্রতি অনুরোধ রইল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন অনুযায়ী যেন আমরা প্রত্যেকে আমাদের জীবনকে গড়ে তুলতে পারি। আল্লাহ পাক সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জাজাকাল্লাহ খায়রান জাজা। ধন্যবাদ শেখ আব্দুল মালেক আহমদ মাদানি ভাইকে সিরাতের উপরে চমৎকার আলোচনা উপস্থাপনের জন্য। সম্মানিত উপস্থিতি, একটি ঘোষণা। প্যান্ডেলের গেটের বাম পাশে এবং খাদ্য প্যান্ডেলে কুপন পাওয়া যাচ্ছে, আপনার কুপন সংগ্রহ করে রাত্রের খাবার আপনাদের সুবিধা মতো সময়ে গ্রহণ করবেন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সালাফি কনফারেন্সে আলোচনা উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি শেখ ডক্টর রেজাউল করিম মাদানি, পিএইচডি, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, সৌদি আরব। ডক্টর রেজাউল করিম মাদানি, শেখের আলোচনার বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি পদ্ধতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরুহু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا ودائياً إلى الله بإذنه وسراجاً منيراً. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. وقال الله تعالى في كلامه المجيد أعوذ بالله من الشيطان الرجيم وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. وعن أنس رضي الله تعالى عنه لما بعث معاذا إلى اليمن فقال إنك تأتي قوما من أهل الكتاب فليكن أول ما تدعوهم إليه إلى شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله فإنهم أطاعوك لذلك فأعلمهم أن الله افترض عليهم خمس صلوات في كل يوم وليلة فإنهم أطاعوك لذلك فأعلمهم أن الله افترض عليهم زكاة أموالهم تؤخذ من أغنيائهم وترد على فقرائهم وإياك وكرائم أموالهم واتقي دعوة المظلوم
فإنه ليس بينها وبين الله حجاب أخرجه البخاري وغيره من الكتب الستة الصحيحة أو كتب الستة الحمد لله সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে আজ এই পবিত্র দিন ইয়াউমুল খামিস বৃহস্পতিবার একটি পবিত্র দিন যে দিনে আমাদের নবী সর্বক্ষণ রোজা রাখতেন সেই দিনে আমাদের একটি পবিত্র অনুষ্ঠান পবিত্র ওয়াজ মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন কিছু বলার সুযোগ করে দিয়েছেন তারই দরগায়ে শুকরিয়া জ্ঞাপন করতে বলি আলহামদুলিল্লাহ দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত বিশ্বনন্দিত বিশ্বনেতা মহান নেতা স্বাধীনতা সাফাতের কাণ্ডারি সাফাতের কাণ্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা সবাই তার উপরে দুরুদ ও সালাম পেশ করি সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাই অতপর অত্র সালাফি কনফারেন্সের সম্মানিত সভাপতি স্টেজে উপস্থিত উলামায়ে কেরাম সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত তাওহীদ প্রিয় ইসলাম প্রিয় মুরিয়া বুরবিয়ানে কেরাম সমসাময়িক বন্ধুগণ ছোট ভাইরা পর্দার আড়ালের মা বোনেরা আপনাদেরকে আবার ইসলামী সম্ভাষণ জান্নাতি সম্ভাষণ সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সময় সংক্ষেপ ভূমিকা লম্বা করবো না আর কথা একটু আছে কারণ আমি আমার একটা মানে খুব রিলেটিভ হসপিটালে আছে অনেক মানে কঠিন অবস্থায় এই জন্য ওইদিকে একটু টেনশনও আছে ওভারঅল সব মিলিয়ে দোয়া করবেন আল্লাহ যাতে তৌফিক দান করেন আমাকে যে বিষয় দেওয়া হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের পদ্ধতি শুনেছেন বিষয়টা এখন আমাকে টাইম দেওয়া হয়েছে 30 মিনিট কত মিনিট আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন কত বছর কমপক্ষে তো এই ক ঘন্টা দেওয়া দরকার নাকি যাই হোক আজকে আমি আপনাদের সম্মুখে ইসলামী দাওয়াত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের পদ্ধতি সম্পর্কে খালি একটা পয়েন্টে কথা বলবো একটা পয়েন্টে এবং আমি চাচ্ছি যে আপনাদেরকে যদি কোরআনের মাধ্যমে একজন ওয়াজ করে হাদিসের মাধ্যমে আমি আজকে আপনাদেরকে কিসসার মাধ্যমে কিসসা বলেন তো আপনারা কিসসার প্রতি অনেক বিরক্তি আমাদের অনেকের দেখা যায় কিসসা কাহিনীর প্রতি বিরাট অনীহা এবং তাদের জন্য মনে হয় অপছন্দ তো আমি মনে করছি এই 30 মিনিট না ইনশাআল্লাহ 1 ঘন্টা আমি কিসসা দিয়ে সহি হাদিসের কিসসা দিয়ে ওয়াজ করতে পারবো ইনশাআল্লাহ তো যাই হোক আমরা আগে দাওয়াত সম্পর্কে ভূমিকা জেনে নিই কারণ প্রত্যেক বিষয়ের আগে ভূমিকা জানা দরকার দাওয়াত কি ইসলামী দাওয়াত কি ইসলামী দাওয়াত হচ্ছে মানুষ মানবতাকে শুধু মুসলমান না মানবতাকে আল্লাহর কথা রসুলের কথা জান্নাতের কথা জাহান্নামের কথা দীন ইসলামের কথা প্রত্যেক জামানায় প্রত্যেক যুগে সময় উপযোগী উপকরণ ওসিলা মাধ্যম এগুলোর মাধ্যমে এবং সামনে আমাদের টার্গেটকৃত যে সমস্ত ব্যক্তিদের জন্য আমরা দাওয়াত দেব তাদের দিকে খেয়াল করে ইসলাম প্রচার করা হচ্ছে ইসলামের কথা বলা হচ্ছে দাওয়াত এটা বাংলায় বললাম সময় সংক্ষেপের জন্য আরবিতে 2-3টা সংজ্ঞা বলতেই পারতাম ইনশাআল্লাহ তাহলে দাওয়াত কি বুঝলেন কোরআনের কথা হাদিসের কথা কালিমার কথা রসুলের সুন্নাত আখেরাত তারপরে এই যে ইমানের আরকান ইসলামের বিধিবিধান মানুষদের কাছে মানবতার কাছে শুধু মুসলিমের কাছে নয় বিভিন্ন উপকরণের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে পৌঁছানো এটা হচ্ছে দাওয়াত এই দাওয়াত দাওয়া মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান করার হুকুম সম্পর্কে 2 রকম মতামত পাওয়া যায় কেউ কেউ বলেছেন ওয়াজিব কেউ কেউ বলেছেন না সুন্নাত কেউ কেউ বলেছেন ওয়াজিব তাদেরও দলিল আছে আমার যারা সুন্নাত বলেছেন সুন্নাত বলতে সুন্নাত মুয়াক্কাদা ফরজে কিফায়ার মতো এরকম তাদেরও দলিল আছে ওদিকে যেতে চাচ্ছি না তো আমি একটি আয়াত পড়েছি আর এর সমসাময়িক এটাকে সমর্থন বা সম্পূরক আরেকটি আয়াত করেছি তো একটি আয়াত কেন্দ্রিক আমার আলোচনা হবে সেটা হচ্ছে
সূরা নাহালের একটি আয়াত, উদ্উ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উদ্উ, তোমরা মানুষদেরকে আহ্বান করো, ডাকো কিসের দিকে? উদ্উ এই শব্দটা নিয়ে একটু বলি। উদ্উ মানে কি? ডাকো, কে ডাকবে? যে ডাকবেন তার নিয়েও কিছু কথা বলা দরকার, সময় নেই। এই শব্দটার ভিতরে বিশাল আলোচনা সম্ভব, ঘন্টার পর ঘন্টা শুধু উদুর উপরে, কারণ এখানে দাওয়াতের কথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শব্দের মধ্যে বিশাল কিছু ঢুকিয়ে দিয়েছেন, তার কিছু আমি শুধু টাচ দিয়ে যাব। আল্লাহ বলেছেন, উদুর, আহ্বান করো, কে করবে, কিভাবে করবে, কিসের দিকে করবে, এগুলো এর মধ্যে আছে কি না? আছে, এগুলো বলার সময় নাই, তাই কি না? আল্লাহ বলছেন, ডাকো কিসের দিকে? নিজের নিজের তরিকার দিকে, মতাদর্শের দিকে, খানকার দিকে, কবরের দিকে, নিজের দলের দিকে? না, আল্লাহ বলছেন, আল্লাহ যিনি বলছেন ডাকো, উনি বলেছেন কিসের দিকে ডাকবেন? বলছেন, ইলা সাবিলি রাব্বিকা, তোমার রবের পথে ডাকো, আল্লাহর পথে ডাকো, সিরাতে মুস্তাকিমের পথে ডাকো। সিরাতে মুস্তাকিম কি? আল্লাহর পথ কি? আপনারা সূরা ফাতিহায় বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ দেখাও। এই সহজ সরল পথ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে বলেছেন। একদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? খাত্তা খাত্তান, একটা সোজা দাগ কাটলেন, বললেন, হাদা সাবিলুল্লাহ, এই যে সোজা রাস্তা, এই রাস্তা হলো আল্লাহর রাস্তা। ওয়া খাত্তা খাত্তাইনি আন ইয়ামিনি ওয়া খাত্তাইনি আন শিমালি, ডানে দুইটা রাস্তা দাগ কাটলেন, বামে দুইটা দাগ কাটলেন, বললেন, এগুলো শয়তানের রাস্তা, প্রত্যেকটা রাস্তাতে উপরে শয়তান আছে, শয়তান তোমাদেরকে আহ্বান করবে, ওই দিকে যাওয়া যাবে না, তোমরা চলবে, তোমরা নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, তোমাদের সকল ইবাদত করবে এই সিরাতে মুস্তাকিমের পথ অনুযায়ী, দিক নির্দেশনা অনুযায়ী। অতঃপর আল্লাহ রাসূল বললেন, ওয়া আন্না হাদা সিরাতি মুস্তাকিমা, আর আমার রাস্তা হলো এই সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিমের আরো একটি ব্যাখ্যা কোরআন থেকে নেন। সিরাতা সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা আল্লাহ বলছেন, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াসসিদ্দিকিনা ওয়াশহাদাই ওয়াসসালিহিন। সিরাতে মুস্তাকিম রবের পথ হচ্ছে ওই সমস্ত লোকদের পথ, নবীরা যে পথে চলেছে, ওলিয়া আউলিয়ারা যে পথে চলেছে, শহীদরা যে পথে চলেছে, সকলের পথ হচ্ছে সিরাতে মুস্তাকিম। আল্লাহ বলছেন, উদ্উ ইলা সাবিলি রাব্বিকা, রবের পথে ডাকতে হবে। কিসের মাধ্যমে, কি দিয়ে ডাকবো? তাও আল্লাহ বলেছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা। আল্লাহ বলছেন, ও মানুষেরা, তোমরা যখন মানবতাকে, ইহুদি খ্রিস্টান মুশরিক নাস্তিক মুসলমান, যারা দিক ভ্রান্ত পথ ভ্রান্ত, বিভিন্ন দল উপদল, যাদেরকে ডাকবা, কিসের কিসের মাধ্যমে ডাকবা, কিসের দিকে ডাকবা? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা তোমাদের রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে, নাজিল করা হয়েছে কোরআন, এটা তো রবের পক্ষ থেকে, আমাদের কোনো সন্দেহ নেই, এই নিয়ে কোনো ওজোর আপত্তি নেই, এক্সকিউজ নেই, তাই কি না? কিন্তু সুন্নাহ, সুন্নাত যে রবের পক্ষ থেকে এসেছে, এটা কোথা থেকে পেলাম? এটাও কোরআন থেকে পেলাম। আল্লাহ বলেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না, তাকে যা ওহি করা হয়, আল্লাহ যা ওহি করেন তাই বলেন। তাহলে সুন্নতে যত কিছু বলা হয়েছে সব কিছু আল্লাহর কথা। এখানে তো আর একটা কথা চলে আসে, টাইম তো দেয় খুব শর্ট, খুব বিপদে আছে, দোয়া করেন বড় না হলে টাইম পাওয়া যায় না, দোয়া করেন জলদি যাতে বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়। ব্যাপারটা হলো, আমাদের আবার কিছু কিছু সুরেলা বক্তা খুব আয়াত বলে, খুব নাম্বার বলে, ওরা বলে আমরা সুন্নতি মানবো, হাদিস মানবো না। শুনেন না আপনারা, শুনছেন? ওই সমস্ত বক্তাদেরকে বলি, এটা আমাদের ওয়াজ, আমাদের অ্যাডভাইস, আমাদের দিক নির্দেশনা। এই কথা যদি বলো, তুমি মুসলমানের খাতায় থাকবা না, তোমরা সুন্নতের কথা বলো, যেটা নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগিতে কন্টিনিউ করেছে, তার উপরে মানে কায়েম দায়েম ছিল। তাহলে নবী তো মরে দেখেনি, মরে না মরেই তো কবরের আযাবের কথা বলেছে, কিয়ামতের কথা বলেছে, তারপরে হাশর নুশরের কথা বলেছে, জান্নাতের কথা বলেছে, জাহান্নামের কথা বলেছে। এগুলো কি নবী সুন্নত নাকি?
এগুলো তো নবীর হাদিস, তাহলে সেগুলোও তো মানা দরকার, না মানলে মুসলমান থাকবে থাকবে না। তো যেটা আমি বলতেছিলাম, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি, মানুষদেরকে ডাকতে হবে হিকমতের শহীদ। কিসের শহীদ? হিকমতের শহীদ। ওয়াল মাউইদাতিল হাসানাতি, মিষ্ট মিষ্ট ভাষায় সুন্দর পদ্ধতিতে সুন্দর কথা বলে। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এই দুইটা হিকমতের মাধ্যমে যদি কাজ না হয়, সুমিষ্ট দাওয়াতের মাধ্যমে যদি কাজ না হয়, তাদের জন্য তৃতীয় ডোজ হলো ডিবেট, বিতর্ক। আপনি আপনার দলিল কি আছে দেন, আমি আমার দাদি, আপনার কতটুকু সহি বুকের পাটা আছে আপনি দেখান, আপনার পক্ষে সহি হাদিস কতটুকু আছে আপনার মাসলা মাসালের পক্ষে দেন, আর আমি দেই, দেখা যাক কে বেটা। এটা হলো তিন নম্বর পদ্ধতি, ঠিক আছে। এখন আমি চলে যাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগিতে অনেক দাওয়াতি কাজ করেছেন, না করেন নাই? আপনারাও তো করেন, করেন কি না? একটু শিখে নেন, একটু জেনে নেন দাওয়াতের পদ্ধতিতে। আমরা যারা আহলে হাদিস তাদের একটু সমস্যা আছে, একটু বলবো না অনেক বলবো, বুঝে উঠতে পারছি না, অনেক বলাই ভালো, অনেক সমস্যা আছে। আপনার সহি প্রোডাক্ট, আপনার জাপানি প্রোডাক্ট, আপনার জার্মানি প্রোডাক্ট মানে কি সহি হাদিস, সহি আকিদা, সহি মানাজ, এটা স্বীকার করেন কি না? সেটা আপনি সুন্দর পদ্ধতিতে কেন দেন না, সেইটা কেন মিষ্ট ভাষায় দেন না, সেইটা কেন মানুষদেরকে সুন্দর করে বুঝিয়ে দেন না? আপনার প্রোডাক্ট ভালো, আপনার আকিদা ভালো, আপনার সলাত বিশুদ্ধ, আপনার মানহাজ সহি, কিন্তু আপনি মানুষের কাছে আপনার প্রোডাক্টের ব্যবসা মার্কেটিং করতে পারছেন না, ও একটু সমস্যা আছে, খালি কড়া, রক্ত গরম, তেজা, তেজা হইলে হবে না। এবার আপনাদের কিচ্ছা দিয়ে শুরু করছে, আমি জানি তো আমার একটু পরে কাগজ আসবে, শুধু রসুলের কয়টা কিচ্ছা দিয়ে এবং সব সহি হাদিস, তার আগে একটা ইয়ে করে দিই, একটা ভূমিকা দিয়ে দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি পদ্মা ছিল মধ্যপন্থা, আমরা হলাম কি মধ্যপন্থী উম্মত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান্নাস ওয়া ইয়াকুনুর রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ বলেছেন, আমি তোমাদেরকে মধ্যপন্থী জাতি করেছি, কি জন্য, কি জন্য পড়াছি, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, তোমাদেরকে মধ্যপন্থী জাতি করেছে কি জন্য, লিতাকুনু শুহাদা আলান নাস, জাতি করে তোরা অন্যান্য জাতির উপরে, আমাদের আগে যে আদ জাতি, সামুদ জাতি, নূর জাতি, অমুকের জাতি, তমুকের জাতি, লাখ লাখ নবীর জাতি যারা চলে গেছে, তাদের জন্য আমরা সাক্ষী হিসাবে থাকি কিয়ামতের দিন। ইয়াকুনুর রাসূল আলাইকুম শাহীদা, আমরা যেমন লোকের বিরুদ্ধে সাক্ষী দেব, অন্যান্য উম্মতের বিরুদ্ধে আমাদের আমাদের ব্যাপারেও একজন সাক্ষী থাকবেন, কি, কে তিনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখানে আমাদেরকে মধ্যপন্থী, মধ্যমপন্থী, মিডল ওয়েতে চলার একটা জাতি বানিয়েছে। শুধু কি তাই, দেখেন আমরা কেমন মধ্যপন্থী, কেমন মধ্যপন্থী, আমরা মধ্যপন্থী কেমন, আমাদের কাবা হয়েছে পৃথিবীর সারা দুনিয়ার মধ্যে, তাই কি না? আমরা উম্মত হলাম মধ্যপন্থা, কেমন, অন্যান্য নবীর মতো নয়, কিন্তু অন্যান্য উম্মতের চেয়েতে অনেক ঊর্ধ্বে, মানে মধ্যে, নবীদের পর্যায়ে নয়, অত হাই লেভেলের নয়, অত আপার লেভেলের নয়, কিন্তু খুব যে লোয়েস্ট তাও না, অন্যান্য সকল যত অতিবাহিত জাতি নবীদের উম্মত তাদের চাইতেও উপরে মধ্যপন্থী। শুধু কি তাই, তাই না, আমাদেরকে করা হয়েছে, আমাদের হুকুম আহকাম মধ্যপন্থা, ইহুদি খ্রিস্টানদের মধ্যে মধ্যপন্থা, ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে আমরা মধ্যপন্থী। ইহুদিরা জেনে তাদের নবীদের হত্যা করেছে, পাপ করেছে, অন্যায় করেছে, সত্যকে পরিত্যাগ, পরিহার, পরিত্যাজ্য করেছে, তাই কি না? আর বোকা নাসারা খ্রিস্টানরা ওরা কি করেছে, না জেনে পথ ভ্রষ্ট হয়েছে। আমরা এই দুইয়ের মধ্যে ব্যালেন্স, শুধু কি তাই, তাই নয়, আমরা যদি যারা আমাদের এই ইসলামী এর ভিতরে যারা ইসলামের দাবি করে মুসলমান বলে বিভিন্ন ভ্রান্ত দল, তাদের মধ্যেও আমরা কি আকীদা, তাদের মধ্যেও মধ্যম পন্থা, খুব শর্ট করতেছি, কেমন, শিয়ারা বলে যে আলী গায়েব জানে, তাদের ইমামরা গায়েব জানে, অনেক কিছু তাদের ভ্রান্ত আকীদা, ঠিক কি না, ঠিক কি না? আমরা কি ওই রকম না? আবার ওদের বিপক্ষে আর একটা আকিদা পাওয়া যায়, দেখেন আর একটা
একটা যে খাওয়ারেজ উগ্রপন্থী, এ বিশাল তো কথা বলা দরকার, খাওয়ারেজ উগ্রপন্থী জঙ্গি যেটা ইসলামে নেই, হাদিসে নেই, কোরআনে নেই, মানবতা মেরে জান্নাতে যাওয়ার কথা, বর্তমান যুগের এই যে সিস্টেম এটা ইসলামে নেই, কোরআনে নেই, হাদিসে নেই, যে খাওয়ারেজ জঙ্গি উগ্র, আমরা কি তাই? তারা বলে যে কোনো অন্যায় অপরাধ পাপ করলে কাফের সে জাহান্নামে, আমরা কি তাই? পক্ষান্তরে এদের অপোজিটে, এদের বিপরীতে একটা গ্রুপ পাওয়া যায় যারা মুরজিয়া, বলে ইমান আনছো অসুবিধা নেই, কাম করো, কুকাম করো, মাজারে বাজনা বাজাও, গান দেখাও, যা করো, তোমার ইমানের কোনো ঘাটতি হবে না। আমরা কি এই দুইয়ের মধ্যে নয়? তাহলে আমরা হলাম মধ্যপন্থী, তা ফ্লেক্সিবল। তাহলে আমাদের দাওয়াতি অ্যাপ্রোচ, দাওয়াতি প্রেজেন্টেশন হতে হবে ফ্লেক্সিবল, মধ্যপন্থা, তাই কিনা ভাই? না, আমি শুধু কয়েকটা কিচ্ছা বলবো, কয়েকটা কিচ্ছা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন আমরা যারা ডাকবো, দাওয়াতের কয়েকটা বিষয় থাকে, একটা হচ্ছে দায়ী যিনি ডাকবেন, একটা বিষয় এ নিয়ে বিরাট আলোচনা, একটা হচ্ছে মৌজুদ দাওয়া সাবজেক্ট কিসের দিকে ডাকবো, এ একটা বিষয়, আর একটা হচ্ছে মাদরু টার্গেট কিছু, যারা মানে বিভ্রান্ত পাপি মুসলিম মানে অমুসলিম বিধর্মী, তারা একটা, ওদেরকে কীভাবে ডাকবো, এই একটা। আর চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে উসলু পদ্ধতি, এগুলো উপকরণ, এই চারটা বিষয়। তো আমি হালকা করে কিছু কথা বলবো মানে মাদরু নিয়ে, এই চারটি দাওয়াতের চারটি পার্টের একটি পার্ট হচ্ছে মানে আমাদের সামনে কিছু টার্গেটকৃত ব্যক্তি থাকে, দাওয়াত কাদের জন্য দিব, দাওয়াত যাদের জন্য দেওয়া হবে, কোরআন হাদিস যাদের জন্য প্রচার প্রসার করা হবে, তাদের ভিতরে কয়েকটি কোয়ালিটি আছে, কয়েকটি শ্রেণীর আছে, কয়েকটি শ্রেণীর গুনবেন আমার সাথে। একটা হচ্ছে মুশরিক, কারা? একটা হচ্ছে কারা? মুশরিক, তাদের সঙ্গে এগুলো আগে বলি না। একটা হলো মুশরিক, একটা হচ্ছে মুলহিদ। একটা হলো মুলহিদ কি? মুশরিকরা আল্লাহরে মানে, আল্লাহর সাথে সাথে অন্যর শরীক করে, আল্লাহর ইবাদত করে, সাথে সাথে কবরে যায়, মাজারে যায়, উজ্জা লাতের ইবাদত করে, এই একটা গ্রুপ, তাই কি না? দ্বিতীয় হলো মুলহিদ, নাস্তিক, বলে দেয়ার ইজ নো গড, শয়তানের দলের পাছায় মার লাতি, দেয়ার ইজ নো গড, এই একটা গ্রুপ আছে, তাই কি না? তারা কোনো গডে বিশ্বাস করে না, স্রষ্টায় বিশ্বাস করে না, এই একটা আছে কিনা? আর একটা আছে আহলুল কিতাব, ইহুদি খ্রিস্টান, তারা আল্লাহর মানে, কিন্তু আপনারা শুনলেন আল্লাহর মানে মুসার ব্যাপারে অতিরঞ্জিত করেছে, ঈসা আলাইহিসসালামের ব্যাপারে অতিরঞ্জিত করেছে, তাদের কিভাবে দাওয়াতের পদ্ধতি, এটা একটা গেল। আর একটা গেল কি, এইটাই নিয়ে আমরা বিশাল সমস্যা, যেটা এখন বলবো, সেটা হলো ইসলামের মধ্যে বিভিন্ন ভ্রান্ত দল উপদল, এদেরকে কিভাবে ডাকবো। এইগুলো হলো আমাদের টার্গেট, যাদের জন্য আমাদের দাওয়াত, ওরা হচ্ছে আমাদের মাদরু, তাই কিনা? এখন আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি রকম দাওয়াতের পদ্ধতি ছিল, কিসসার মাধ্যমে আজ শুনেন, সহিহ হাদিস এবং কোরআনের। এখন শুনে নিন, প্রথম যে মুশরিক বলেছি কারা, আপনারা যাদের দাওয়াত দিবেন প্রথম যারা টার্গেট তারা কারা? মুশরিক। তাদের জন্য কতটুকু ফ্লেক্সিবল, কতটুকু উদার, কতটুকু কি সুন্দরভাবে দাওয়াত দিতে হবে, তার দুইটা কাহিনী বলবো, একটা কোরআন থেকে, একটা হাদিস থেকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের জন্য উত্তম মডেল দাওয়াতে, তাই কিনা? দেখেন তার আগের মডেল হচ্ছেন, তার আগের মডেল হচ্ছেন কে? ওইদিকে কি কথা, তো ওইদিকে হচ্ছে স্পিকার, এদিকে, তাই কিনা? বলছি দেখেন, সবচাইতে পৃথিবীর সবচাইতে খারাপ ব্যক্তি কে জানেন? এই উম্মত আগের উম্মত মিলে সবচাইতে খারাপ ব্যক্তি হচ্ছে ফিরাউন, তাই কিনা? ফিরাউন মুশরিক কিনা? তার ব্যাপারে আল্লাহ কি বলছেন? মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আর তার ভাইকে বলছে, ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, তাই কিনা? তারপর বলছেন, ফাকুলা লাহু কাওলান লাইনা লাআল্লাহু আল্লাহ। দেখেন যে ব্যক্তি, যে জঘন্য ব্যক্তি নিজেকে ইলাহ বলে ডাকলো, তার কাছে আমাদের রব, আমাদের ইলাহ বলছে, মূসা তোমরা দুই ভাই তার কাছে গিয়ে মিষ্টি মিষ্টি সফটনেস কথা, সফট কথা সুন্দর করে তার দাওয়াত উপস্থাপন করো, ইসলামকে উপস্থাপন করো, তাওহীদকে উপস্থাপন করো, আল্লাহর একত্ববাদকে উপস্থাপন করো, লাআল্লাহু ইয়াতাযাক্কার, হয়তোবা সে ফিরে আসবে, ওয়াজ নসিহত গ্রহণ করবে, আও ইয়াখশা, হয়তোবা আল্লাহকে ভয় করবে। কোন ব্যক্তি? যিনি নিজেকে ইলাহ বলে দাবি করেছিল। আর আমরা যে সমস্ত মুশরিকরা নিজেদেরকে ইলা বলে না, কি বলে না?
ইলা বলে না, তার কাছে কোন পদ্ধতিতে কোন সিস্টেমে দাওয়াত নিয়ে যাওয়া দরকার বলেন। অথচ আমাদের ভাইয়েরা যদি নামাজে একটু এরকম মুসুনা করে যে চলে আসে, দেখছেন বলছিলাম না করতে, এ তো আমার কি যদি নামাজে একটু হাত উসুনা করে, ওই কাফের, ওই ফাসেক, ওই জাহান্নামী, ওই নামাজ হয় না, মনে হচ্ছে আল্লাহ নামাজ কার হয় আর না হয় সব ঠিকাদারি আহ্লাদ দিয়ে দিছে, কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে সব ঠিকাদারি মনে হচ্ছে আমাদের দিয়ে দিছে, এরকম না ব্যাপারটা। আমরা খুব সুন্দরভাবে বলি, যারা নামাজে রফলিয়ে দেন করে না, যারা একটু সমস্যা, যারা সুন্নত ঠিক মতো পালন করছে না, তাদের ব্যাপারে কি আমরা এরকম? এই একটা ঘটনা শুনলেন, আর একটা হাদিস থেকে ঘটনা নেন। আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিরাকাল নামে একজন ব্যক্তি, কিসে হিরাকাল হচ্ছে রোম পারস্যের বাদশাহ ছিল, তার কাছে দাওয়াত পৌঁছাইছে, দেখছেন কি পদ্ধতিতে বলছে, লিখতেছেন চিঠি লিখতেছেন, ইলা আযীমির রোম পারস্যের মহান ব্যক্তি, বলছে মালিক টালিক বাদশাহ কাছে না, আযীম, আযীম কে আল্লাহ না, আযীম কে দেখেন, বলছে ইলা আযীমির রোম, রোমের বিরাট মহান ব্যক্তি, কি বলছে আসলাম তাসলাম, অনেক কাহিনী ওইদিকে যাচ্ছে না, যে কাম চলেছে আরো দু একবার আসবে ইনশাআল্লাহ, বলছে কি যে আসলাম তাসলাম, তাকে বলছে মুশরিক, তাকে বলছে যে আযীম রোম, কি একটা পাম পট্টি, কি সুন্দর সম্মান, তাই কি না? আমরা কি করি, মুশরিক তো দূরের কথা, পায়ে পা না মিলালে শেষ, এ নামাজই শেষ, এরকম না ব্যবস্থাটা, এটা গেল মুশরিক। আমি সংক্ষেপ করি ভাই, আমার আরো দুই এই দুই তিনটা বলতে দিতেই হবে, সেটা হলো এটা একটা বললাম, এখন মুলহেদ ওটা ছেড়েই দেই, তা নাহলে তো আমার সময় আমার খোলাবে না। এরপরে আহলে কিতাব, আহলে কিতাব আছে না, আহলে কিতাব মানে কি বললাম, যারা ইহুদি খ্রিস্টান, তাদের কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি অ্যাপ্রোচ, দাওয়াতি প্রেজেন্টেশন কেমন ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি, কে ইহুদির কাছে ওই যে বাচ্চাটার কাছে গিয়ে বলছে কি বলছিল, ইসলাম গ্রহণ করো, করছিল কিনা? একজন ইহুদির বাচ্চা মুমূর্ষু অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে ইসলামের দাওয়াত দিছে, ওই বাচ্চাটা তার বাবার দিকে বলছে, ইশারা করছে, মুহাম্মদ যা বলছে এটা কি কবুল করবো, বলো করো। তারপরে কি করলেন, তিনি কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান আনকাযাহু, বলছে যে ব্যক্তি আমার দ্বারা তাকে জাহান্নাম থেকে রক্ষা করলেন, হিফাজত করলেন, বাঁচালেন, আলহামদুলিল্লাহ। তাহলে ইহুদির কাছে গেলেন, কি সুন্দর করে বললেন, আর আমরা কি করি, আমরা আহলে কিতাবের কাছে যাই, মুসলমানের কাছেই যাইতে চাই না, ইহুদি খ্রিস্টান তো দূরের কথা, তাই কি না? আহলে কিতাবের আরেকটা ঘটনা বলবো, সেটা হচ্ছে বুখারীর হাদিস, মা আয়েশা, আপনারা জানেন একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ইহুদি আহলে কিতাব এসে বলছে, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ, বলছে ওই মুহাম্মদ তোমার উপরে মৃত্যু বর্ষিত হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় কম বুঝেন নাকি, এরকম তুমি না বুঝেন কিনা, উনি বুঝতে পেরেছিলেন ইহুদির চক্রান্ত, আহলে কিতাবের চক্রান্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে কি বললেন, ওয়া আলাইকা, তোমার উপরেও তুমি, মানে তুমি যা আমার উপরে যা চাইলা কামনা করলে তোমার উপরে ওই একই জিনিস। মা আয়েশা অনেক ভালোবাসতেন রসুলকে, আপনারা ভালোবাসেন না, আসেন আল্লাহর রসুলের অনেক ভালোবাসেন, রেগে টম মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি শুনেননি, মানে এই কথা শুনেই আর মা আয়েশা কি বলছেন, লানত করা শুরু করে দিয়েছেন আহলে কিতাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাহলানিয়া আয়েশা, বলছে আস্তে আস্তে ধীরে স্থিরতায়, মা কানা শাইউ ফি শাইইন, মা কানা রিফকু ফি শাইইন ইল্লা জানা, বলছে আস্তে আস্তে যা যে জিনিসের মধ্যে রিফ বিনম্রতা সফটনেস থাকে সেই জিনিসকে আল্লাহ উঠিয়ে নেন, আর যে জিনিস থেকে সফটনেস চলে যায়, উগ্রতা চলে আসে, অসহিংসতা থাকে না, সেটা হলো ধূলিসাৎ হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেও দেখছেন আহলে কিতাবের সঙ্গে কত সুন্দর এ করলেন, এটা গেল আহলে কিতাব। তারপরে আসবেন কার কাছে, ইহুদি খ্রিস্টান সবার কাছে গেলেন, এবার আসেন আমাদের গ্রুপের মধ্যে, আসেন আমাদের মধ্যে যারা গুনাগার, আপনারা মনে হয় সব নিষ্পাপ, আমার ওই ওখানে আলোচনা ছিল রাজশাহীতে গুনার উপরে, আপনারা শুনেছিলেন, শুনবেন আশা করি উপকার হবে। গুনাগার, আমাদের মধ্যে যারা গুনাগার, তাদের আমরা কিভাবে ইসলামের দিকে ডাকবো, গুনামুক্ত হওয়ার জন্য আহ্বান করব, এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি কি, সিস্টেম কি জেনে নেন।
একদা আন আবি উমামাহ বুখারী শরীফের হাদিস আন আবি উমামাহ রাদিয়াল্লাহ হাদিস বললে অনেক লম্বা হয়ে যাবে, সময় যাবে। আন আবি উমামাহ থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আতা ফাতান শাবান ফাকালা লি ইয়া রাসূলুল্লাহ ইযান লি বিজ্জিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাউযু বিল্লাহ বলেন না আগে দেখছেন নি সাহাবী ব্যক্তি রাসূলের কাছে এসে বলছে রাসূলুল্লাহ আমাকে জিনা করার অনুমতি দেন, নাউযু বিল্লাহ। সাহাবী কে? সাহাবী আবার কি কাম রাসূলের সামনে? কত বড় আস্পর্ধা! খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে থেকে বলছে রাসূল আমাকে অনুমতি দেন, ওর কামটা আমি সারি। বুঝছেন তো কামটা কি? বুঝছেন? বলছে না না না, ওকে ডাকছে বলছে উদনু উদনু আমার কাছে আসো, নিকটে আসো। আর আমরা কি করি? আমরা কি বলি? ওরে ও জিনা করছে, ওর না শেষ, ওর জাহান্নাম, ওরে বাবা জাহান্নামের ঠেকা দিলি। ইসলাম আসলো, কুরআন আসলো, রসুল আসলো, নবুয়াত আসলো, আলেম উলাম আসলো, মানুষদেরকে জাহান্নাম থেকে কেমনে জান্নাতের দিকে নেওয়া যায়, পথ ভ্রষ্টতা থেকে কিভাবে হিদায়ত দিকে নেওয়া যায়, শিরক থেকে কিভাবে তাওহীদের দিকে নেওয়া যায়, বিদআত থেকে কিভাবে সুন্নাতের দিকে নেওয়া যায়, এটাই হলো ইসলামের উদ্দেশ্য, কুরআনের উদ্দেশ্য। আর আপনারা কথায় কথায় ইসলাম থেকে শেষ, জাহান্নাম ঠিকাদারি পাইছেন, বাবার ওয়ারিস নাকি, এটা বাবার সম্পদ পাইছেন নাকি? তো কি বলতেছিলাম, ওই গুনাহগারে বলছে আল্লাহ রসুল উদনু আমার কাছে আসো। কি বলছে? উদনু আমার কাছে আসো। আসলেন, বলছেন কি সুন্দর দেখেন আল্লাহ রসুল বলছেন আতু হেব্বুলি উম্মি, এই যে জিনা করতে চাচ্ছ এটা কি তোমার মায়ের সঙ্গে কেউ করুক সেটা চাও? বল না ইয়া রাসূলুল্লাহ। এভাবে আল্লাহ রসুল বলছেন এমনিভাবে তুমি যেমন তোমার মার সঙ্গে চাও না কেউ জিনা করুক, এর পরে বলছে তোমার মেয়ের সঙ্গে চাও না, তোমার বোনের সঙ্গে চাও না, তোমার খালার সঙ্গে চাও না, তোমার চাচির সঙ্গে চাও না যেমন কেউ জেনা করুক, এমনিভাবে দুনিয়ার কোনো ব্যক্তি তার মা বোন মেয়ে খালা এবং চাচির সঙ্গে চায় না। মানে তুমি যার যখন জিনা করবা নিশ্চয়ই এর ভিতরে একটা হবে, হয় কারোর মা, তা না হলে মেয়ে, তা না হলে খালা। তাহলে তুমি কিভাবে করতে চাও? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিশেষে কী বললেন, দাওয়াত শিখিলেন, বলছেন আল্লাহুম্মাগফির যামবা ওয়াহসিন ফারজা, ইয়া আল্লাহ এর গুনাহটাকে মাফ করে দাও এবং এর যে টেন্ডেন্সি পাওয়ার প্রবৃত্তি এটাকে হেফাজত করো, সুন্দর করে দাও, ক্লিন করে দাও। পরবর্তীতে আল্লাহ রসুলের এই সাহাবা বলছে আমার কাছে সবচেয়ে নিকৃষ্ট ঘৃণাকর হলো জিনা। শুনছেন যারা গুনাহগার, এটা একটা কাউসা সে দিলে তো আরো টাইম দিতে হবে, যে আপনি উপস্থাপক হিসাব করেন, এটা কিন্তু বাদ টাইম থেকে, ঠিক আছে, এটা দিচ্ছেন আপনি আর আপনি নেবেন এটাই। সেটা হলো কি বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন গুনাহগারদের সঙ্গে কি করছে, কি ব্যবহার করছে, শুনছেন? আর আমরা কি করি? গুনাহগার হয়েই তো শেষ, তাই কি না? তাহলে এটা করা যাবে কি না? আপনার দাওয়াত পদ্ধতি, আপনি সহি আকিদা সহি মানা সব কিছু সহি ঠিক আছে, মানুষদেরকে কি করতে হবে, সুন্দরভাবে অ্যাপ্রোচ করতে হবে, সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে, যাতে করে আপনি হক, আপনার মানে প্রোডাক্ট খুব সুন্দর, এক নম্বর আপনার প্রোডাক্ট যাতে গ্রহণ করে। এই দেখেন না আমাদের বাজারে হাই ওই যে গাট্টি গুট্টি আলারা পচা প্রোডাক্ট, পচা প্রোডাক্ট মানে তার নাম্বারহীন প্রোডাক্ট, তাদের প্রোডাক্টে বাজার সয়লাব। কারণ কারণ কি? তাদের উসলুব ভালো, তারা যে মানে অ্যাপ্রোচ করছে তাদের অ্যাপ্রোচ হলো ফ্লেক্সিবল, তাদের অ্যাপ্রোচ কি গ্রহণযোগ্য সুন্দর পদ্ধতিতে। আর আমাদের জিনিস ভালো আমরা করতে পারছি না, এটা করা যাবে না। আপনি যদি চান আপনার আদর্শ লোক বাড়ুক, আপনার আহলাদের লোক বাড়ুক, তাহলে সুন্দর পদ্ধতিতে করতে হবে। কিভাবে সুন্দর পদ্ধতিতে করতে হবে? এত কঠোরতা হবে না, কঠোরতার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। মুসলিম শরীফে এসেছে একটা হাদিস বলি, তিনটা হাদিস তো ইনশাআল্লাহ বলতেই পারবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হালাকাল মুতানাত্তিউন, হালাকাল মুতানাত্তিউন, হালাকাল মুতানাত্তিউন। মুসলিম শরীফের হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কঠোরপন্থীরা, উগ্রপন্থীরা, কঠোর যারা, ওরা ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। তাহলে আমরা দাওয়াতে কঠোর হব। আবার এটা মনে করেন না যে হুজুরদের সব শুয়ায় দিল, নরম করে দিল, না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গরম পদ্ধতি একটা নিয়ে নেন, সেটা কিসসার মাধ্যমে। আপনারা কিসসা তাবুকের ঘটনা জানেন? আমাদের এই সিরা বিশিষ্ট মানে এই সিরা বিশিষ্ট যে আগের এক বক্তা ইনি আমাদের আব্দুল আলীম ভাই, আমার ছোটো ভাই, খুবই আদরের, খুবই স্নেহের, তাই কি না?
ওই যে গজওয়াত তাবুক থেকে কিছু সাহাবারা যাই হোক ওজোর আপত্তি যা দেখায় কি করছিল, যুদ্ধে গেছিল, যায় নাই। তাদের ব্যাপারে আল্লাহ রসুল কি করলেন, কাব বিন মালিক ও আসহাব, কাব বিন মালিক এবং একজন সাহাবি না প্রখ্যাত সাহাবি এবং তার সাথীরা, তারা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কি করেননি, যুদ্ধে অ্যাটেন্ড করেননি, জিহাদে অ্যাটেন্ড করেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে কিন্তু একটু কঠোর ভূমিকা পালন করেছিলেন, তাদের সঙ্গে কথা বলতেন না, এই করতেন না, সেই করতেন না, তাই কি না? তাই এরকম। তাহলে প্রয়োজনে যদি দীন ইসলামের স্বার্থে প্রয়োজনে মনে করেন যে কঠোর হওয়া দরকার, তখন কঠোর হওয়া যাবে। তার প্রমাণ হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খুব শক্ত মানুষ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে জিহাদের বিদ্যার ঘটনা যখন চাকাত অস্বীকার করলো, বললো কিভাবে তুমি এদেরকে জিহাদ এদের সঙ্গে অস্ত্র ধরবে, এদের বিরুদ্ধে কিভাবে জিহাদ করবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কে বলছেন? ওমর, যিনি কঠোর, আর বলছেন কাকে? নরম সব ব্যক্তি আবু বকরকে, তিনি কিন্তু ওখানে কঠোর হয়েছিলেন দাওয়াতের ক্ষেত্রে। তাহলে প্রয়োজনে কঠোর হওয়া যাবে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি ঘাটের 99 পয়েন্ট আপনি পাবেন যে নরম, এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فبما رحمه من الله বলছে তোমার এই যে রহমত, এই যে ওমর সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই রহমা মানুষের প্রতি দয়াদ্র, মানুষের প্রতি দয়াশীল ছিলেন, তাই কি না? আল্লাহ বলছে ওয়ালাউ কুনতা ফাদদান গালিদাল কালবি, যদি তুমি হইতে কঠোর স্বভাবের, রূঢ় স্বভাবের, মিষ্টতা নেই, মুখে মিষ্টি নেই, মনে হয় যে মা জনের জিন্দগিতে চিনি খাওয়ায় নাই, মিষ্টি খাওয়ায় নাই, এরম যদি হইতে কি হইতো, লান ফাদ্দু মিন হাউলি, তাহলে তোমার আশেপাশ থেকে তোমার সাহাবিরা, তোমার এই মানুষ, এই মক্কার কাফের মুশরিকরা সব ভেঙে যেত, কাউরে পাইতে না তোমার দাওয়াতে। তিনি নরম ছিলেন বলে কি, নরম ছিলেন বলে কি দাওয়াতে ব্যাপক লোক সাড়া দিয়েছিল, তাই কিনা? তাহলে আমাদের কি করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো আছে কি বলবো, শেষ হয়ে গেছে বলে তো আল্লাহ রাসূলের আরো তো অনেক পদ্ধতি, আমি বলতেই পারলাম না, দেখেন 1 টাকা কাগজ বললাম, আমার 2 টাকা কাগজ বাকি, যাই হোক। তো এখন আমার এই কাগজটা যেটা আসছে সেটা হলো, এখানে লিখছেন শায়েখ এমন কেউ কি বলেছেন যে হানাফিতে জাহান্নামে, ওরে বাবারে শুনেন না, আমাদের ভিতরে আমরা নিজে কানে শুনেছি, নিজে কানে, নিজে নিজে, এটা বুঝলেন তো, স্বয়ং নিজের কানে বলছে, যদি এতো সব রেকর্ড হয় প্রচার হয় বলা কঠিন, বলছে যদি ওনারা জান্নাতে যায় তাহলে কারা জান্নাতে যাবে, এগুলো শুনেন না? ওই আমি আর বলবো না, আমার এই আমরা এইসব কথা বলি না, আমাদের মুখ থেকে এইসব কথা বলার স্বভাব আমরা মনে করি না, শুনছেন এরকম টাইপ রস? ও ভাইরা প্রশ্নকারী, শুনেছেন যে যদি অমুকেরা জান্নাতে যায় কারা জান্নাতে যাবে, সবাই একটা প্রাণীর নাম নেয়, নাউজুবিল্লাহি মিন জালিম, এটা কিয়াস বলে। এই ব্যাটারে কান ধরে মাদ্রাসা আবার ছাত্রত্ব গ্রহণ করা দরকার, কিয়াস বুঝোস ব্যাটা? এ ব্যক্তি মুয়াহিদ, যে লা ইলাহা ইল্লাল্লাহ বললো, রসুলকে মানলো, তার ভুল ভ্রান্তি আছে, তার আকিদায় সমস্যা আছে, অনেক আকিদা, এটা তো বলতেই পারলাম না যে ভ্রান্ত আকিদা, এই যে কাদেরিয়া খাওয়ারেজ, এই যে আমাদের দেশে আছে বেরেলভি কত, এগুলো তো বলতেই পারলাম না, এরা আর এই কুকুর কি সমান হলো, কুকুরকে সমান তাহলে এর সঙ্গে সে তুলনা কী করে হয়, এটা কিয়াস হলো? এটা হচ্ছে কিয়াস মাল ফারেক, অযৌক্তিক অসার কিয়াস বলে এটা, এটা ঠিক না। তাহলে দলিল উত্তর পেলেন তো ভাইরা, পরিশেষে কী বলবো, দোয়া ছাড়া, দোয়া চাওয়া ছাড়া, আর ইনাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ সামনে আনায়ে আবার লম্বা টাইম দেয়, এই দোয়াটা করবেন, কী করবেন, যাতে আল্লাহ আবার সামনের বছর বাসায় রাখবেন আমাদের সবাইকে, আসার তো দান করুন, আর ইনাদের অন্তর যাতে বিরাট রহমত আমার পর আমার ব্যাপারে হয়, যাতে 1 ঘন্টা বেশি টাইম দেয়, 1.5 ঘন্টা, আর আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ইখলাস খুলুসিয়াত দেয় এবং কবুল, আল্লাহ যাতে গ্রহণযোগ্যতা দেয় এবং দিনের খাদেম হিসাবে কবুল করে নেয়। পরিশেষে কর্তৃপক্ষকে, বিশেষ করে শায়খ আব্দুর রাজ্জাক সাহেবকে এ করবো, মানে কৃতজ্ঞতা জানাবো, তিনি এসে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন, এবং শায়খের জন্য দোয়া করি, তার বিভিন্ন প্রতিবন্ধকতা আমরা দেখি শুনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব প্রতিবন্ধকতা দূরে ঠেলে, হাতে ঠেলে, পায়ে পিষে যাতে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন, শায়খের হায়াতে তৈয়বা দান করুক, সুস্থতা দান করুক, এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি পদ্ধতির উপরে সুন্দর কথা শুনছিলাম বড় ভাই ডক্টর রেজাউল করিম মাদানির কাছ থেকে। সময় উনি আরও চাচ্ছিলেন এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সময় আরও দেওয়ার সামনে। তবে আমাদের যেহেতু আপনারা জানেন যে আলোচক অনেক বেশি থাকে, আমাদের শিডিউল থাকে খুবই ঠাসা, শিডিউল ফাঁকা থাকে না, সে কারণে আমরা সময় দিতে পারি না। এনাদের অনেক বেশি সময় দেওয়া দরকার কিন্তু আমরা দিতে পারি না। তো যে বিষয়টা আপনারা একজন বক্তা একজন শ্রোতা দুঃখিত উত্থাপন করেছেন যে আহলে হাদিসদের কে কথা বলেছে যে অমুক কাফের তমুক কাফের, সত্যি কথা বলতে কি আহলে হাদিসদের এটা আকীদা নয় যে আমরা কাউকে কাফের ফতোয়া দিব যেন তেন কারণে, না। এটা আমাদের স্টাডি থাকা লাগবে, বোর্ড বসা লাগবে, নির্দিষ্ট কোনো ব্যক্তিকে কাফের ফতোয়া দিতে গেলে অবশ্যই সেখানে গভীর গবেষণার প্রয়োজন আছে, তারপরে কাফের কেউ ফতোয়া দিবে, তারা বিশেষজ্ঞ কমিটি যারা তারা। এমনিতেই এটা হলো নির্দিষ্ট কোনো ব্যক্তিকে কাফের ফতোয়া দেওয়ার বেলায়। হ্যাঁ, ফতোয়ার বেলায় আপনি বলতে পারেন যে এই কাজ যে করবে না সে কাফের, যেটা আল্লাহ রাসূল বলেছেন সেটা আপনি বলতে পারেন, কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যে আমার বড় ভাই রেজাউল করিম সাহেব উনি সম্ভবত একজন ব্যক্তির কথা বলতে গিয়ে আহলে হাদিসদের কথা বলে ফেলেছেন। আসলে আহলে হাদিসদের এটা বিশ্বাস নয়, আকীদাও না। হ্যাঁ, নির্দিষ্ট একজন কোনো ব্যক্তি যদি বলে থাকে তাহলে এটা গোটা আহলে হাদিস জামাতের উপরে আসতে পারে না। তো এটাই ঘটেছে এখানে। আসলে প্রত্যেকটা দল, প্রত্যেকটা মত, প্রত্যেকটা গোষ্ঠীর ভিতরে কিছু কিছু মানে বিরল ব্যক্তি থাকতে পারে, তা আহলে হাদিসের ভিতরেও থাকতে পারে। আমার মনে হয় বিষয়টা এরকম, আমরা কাউকে যেন তেন কারণে অযথা ফারঈ কোনো মাসলা মাসাইলের কারণে কাফের ফতোয়া দেই না, এটা আমাদের আকীদা বিশ্বাস নয়। সম্মানিত উপস্থিতি, এই বলে আমরা একটা ঘোষণা দিতে চাচ্ছি, সেটা হলো আপনারা যারা এখনও রাতের খাবার গ্রহণ করেননি তাদের জন্য বলছি, আপনারা গেটে ঢুকে মসজিদের পাশে যখন আপনারা ঢুকছেন, ঢোকার সময় বাম হাতে অভ্যর্থনা কক্ষ আছে, এখানে খাবারের টোকেন পাওয়া যাচ্ছে। আবার এই পাশে উত্তর পাশে বুক স্টল আছে খাবার প্যান্ডেলের পাশে, এখানেও টোকেন বিক্রি হচ্ছে, খাবারের টিকিট বিক্রি হচ্ছে। আপনারা টোকেন সংগ্রহ করুন এবং আস্তে আস্তে দু একজন করে খেয়ে নিতে পারেন। যেহেতু আমাদের সময় চলে যাচ্ছে, রাত ভারী হয়ে আসছে আস্তে আস্তে, তো আপনারা এই কাজটা সেরে নিতে পারেন। এরপরে এখানে অনেকে, আমি একটু আগে বলেছিলাম, সাইকেল মোটরসাইকেল আপনারা অনেকে পার্কিং করেছেন এখানে রাস্তায়, অনুগ্রহ করে আপনাদের গাড়িগুলো মোটরসাইকেলগুলো সরিয়ে নিন, না হলে আমাদের খুব অসুবিধা হচ্ছে, অন্যথায় আমরা সরিয়ে অন্য কোথাও রেখে দিব, তখন কিন্তু আপনাদের সমস্যাটা বেশি হবে। সেজন্য আপনারা সরিয়ে নিরাপদ স্থানে, এদিকে আমাদের পার্কিংয়ের ব্যবস্থা আছে, ওয়াকফের একটা মাঠ আছে সেখানে আপনারা রেখে আসতে পারেন। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমরা আলোচনা শুনব আমাদের নিব্রাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন, যার অধীনে জামিয়া সালাফিয়া চলে। এই ফাউন্ডেশনের একজন সদস্য শুধু নন, উনি এই ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল এবং বরিশাল সরকারি মডেল কলেজের সহকারী অধ্যাপক। আরও আরেকটা পরিচয়, আমাদের সম্মানিত সভাপতি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ছোট ভাই জনাব মুহাম্মদ মোস্তফা কামাল, উনি কথা বলবেন আল্লাহর প্রতি ভালোবাসা। আল্লাহর প্রতি ভালোবাসা এই শিরোনামে খুব সংক্ষিপ্ত করে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবেন। আমি মুহতারামকে তার বক্তব্য পেশ করবার জন্য বিনীত অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই চতুর্থ বার্ষিক
সালাফি সভাপতি, মঞ্চে উপবিষ্ট জ্ঞানীজন এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন জায়গা থেকে আগত প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আজকে সারা পৃথিবীর মানুষ, শুধু বাংলাদেশে নয়, প্রত্যেকটা মানুষের মধ্যে অস্থিরতা বিরাজ করছে। মানুষ সবসময় দুশ্চিন্তার মধ্যে থাকে, সামাজিক অবক্ষয়, চারিত্রিক অধঃপতন, মানবিক মূল্যবোধের অভাব, মানুষের আচার ব্যবহারের ক্ষেত্রে অন্যায় এবং ইত্যাদি কার্যক্রমে দেখা যাচ্ছে যে মানুষ গোলক ধাঁধার মধ্যে। আসলে এই যে সমস্যা আমরা বর্তমান সময়ে লক্ষ্য করছি, তার মূল জায়গাটা আসলে কি, মূল কারণ বা মূল সমস্যাটা হচ্ছে যে আমরা যা কিছু করি না কেন, কর্মের মধ্যে, কাজের মধ্যে এখলাসের অভাব আছে, আল্লাহর প্রতি গভীর ও নিবিড় ভালোবাসার অভাব আছে। এই অভাবের কারণে মূলত সামাজিকভাবে, পারিবারিকভাবে, পরিবেশগতভাবে আমরা অশান্তির মধ্যে থাকি, অস্থিরতার মধ্যে থাকি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি সত্যি সত্যি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমার আনুগত্য করো। হে রাসূল, আপনি বলে দিন মানুষকে, তোমরা যদি সত্যি সত্যি আল্লাহকে ভালোবেসে থাকো তবে তোমরা আমার আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ভালোবাসবে। এই ভালোবাসাটা আমাদের ইবাদতের মধ্যে, আমাদের কর্মের মধ্যে প্রকাশ পেতে হবে। আমরা এখন যারা মনোযোগ দিয়ে শুনছি, যারা এখানে আমরা বিভিন্ন জায়গা থেকে পবিত্র কোরআনের এবং সহিহ হাদিসের আলোচনা শোনার জন্য এসেছি, আমাদেরকে উঠে গেলে চলবে না, মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে আমরা এখান থেকে শিক্ষা পাব, উপকার লাভ করব এবং আল্লাহর রাসূলের ভালোবাসা অর্জন করব। এক সাহাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতাসসাআত, কিয়ামত কবে হবে? ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বললেন যে, মা আদাত্তালাহা, তুমি কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করছো, তো কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছো? ওই সাহাবা বললেন যে, মা আদাত্তালাহা শেয়া, আমি কিয়ামতের জন্য কোনো কিছুই প্রস্তুত করি নিহিবুল্লাহ ওয়া রাসূলাহ, তবে হ্যাঁ, আমি একটি কাজ করে রেখেছি, সেটি হচ্ছে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি। বললেন, ইন্নাকা মা মান আহবাবতা, তুমি জান্নাতে তার সাথেই থাকবে যাকে ভালোবেসেছ। আমরা সালাত আদায় করি, আমরা ইবাদত করি, সালাত আদায়ের সময় আমরা খুব অস্থির, অনেকেই সালাত আদায় করে এবং চিন্তা করে যে কখন এই সালাতটি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমাদের সালাত আদায় করার সময় আমাদের চিন্তা সব কিছুই আল্লাহ তাআলার সাথে গভীর ও নিবিড় সম্পর্ক চেষ্টা করতে হবে। বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তা'বুদুল্লাহ কান্নাকা তারা, এমনভাবে ইবাদত আল্লাহকে দেখছ। আমরা যখন ইবাদত করি, সেই ইবাদতের সময় যদি আমি এমনভাবে ইবাদত করি যেন আমি আল্লাহকে দেখছি, তাহলে এর ফল, এর প্রাপ্তি হবে অনেক গভীর। আমার সালাতের মধ্যে একাগ্রতা আসবে, ভালোবাসা আসবে,
যদি আমার এরকম ভালোবাসা আসে তবেই আমার ইবাদতটি হবে আল্লাহকে দেখ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফাইনলাম তখন তারাও ফাইনহু ইয়ারা, যদি তুমি তাকে না দেখো তাহলে এটা বিশ্বাস করো যে আল্লাহ তোমাকে দেখছে। সালাত আমাকে এমনভাবে আদায় করতে হবে যে আমার যদি এরকম বিশ্বাস না হয় তবে কমপক্ষে এই বিশ্বাস করতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার দোয়া সম্পর্কে বলেছেন, ওয়া আম্মা ফিস সুজুদ ফাজতাহিদু ফিদ দুআই, বলছেন যে যখন তোমরা সেজদায় যাবে খুব বিনয়ের সাথে দোয়া করবে, কারণ সেজদার সময় দোয়া কখনোই প্রত্যাখ্যান করা হয় না, ফেরত দেওয়া হয় না। আমি যখন সেজদায় গিয়ে বলি সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা বিহামদিকা আল্লাহুম্মা ইগফিরলি, আপনার পবিত্রতা ঘোষণা করছি, হে আল্লাহ তুমি আমার রব, অবিহামদিকা আমি তোমার প্রশংসা করছি, কাজেই হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, এই দোয়াটা যখন আমি পড়ি, এই পড়ার সময় যদি এটার অর্থ অনুভব করি, এইটার শিক্ষাটা যদি আমার হৃদয়ের মধ্যে আরণ সৃষ্টি করে, আমার এই দোয়াটা যদি আল্লাহর জন্য প্রকৃত ভালোবাসা তৈরি করে, তবেই আমি বুঝবো যে আমার এই প্রকৃত সালাত হয়ে আল্লাহর জন্য আমার ভালোবাসা। এই জন্যই বলা হয়েছে যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশায় ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে গর্হিত ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। তাহলে কোন সালাত বিরত রাখে? আমরা যখন সালাত আদায় করি, আমি কি কখনো ভেবে দেখেছি যে আমার সালাত আমাকে অন্যায় থেকে বিরত রাখে না? সালাত আদায় করার পরেও আমি রাস্তায় কোনো নারীকে দেখলে তাকাই, সালাত আদায় করার পরেও আমি মিথ্যা কথা বলি, সালাত আদায় করার পরেও আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করি, আমি ওয়াজ মাহফিলে আমি বক্তব্যের ফিল্ডে আমি একজন আলেমের সমালোচনা করি, একজন মানুষের দুর্নাম করি, অথচ আমি একজন বড় বক্তা, অথচ আমি একজন জ্ঞানী ব্যক্তি, মানুষ আমাকে খুব ভালো মানুষ হিসেবে চিনে, কিন্তু আমি কি কখনো কোনো মানুষের প্রশংসা করতে পেরেছি? আমি শুধু দুর্নাম করাই শিখেছি। তাহলে যেই যেই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা বলছেন যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশায় ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে অন্যায় ও গর্হিত কাজ থেকে বিরত রাখে, কিন্তু আমার সালাত আমাকে বিরত রাখে নাই, কাজে আমার সালাত হয় নাই। সুতরাং আমার ইবাদতটি এমন হতে হবে, ইবাদতের মধ্যে আমার মনোযোগ এমন হতে হবে যে এই মনোযোগের কারণে, এই সালাতের কারণে আমার মন থেকে অন্যায় চিন্তা, অন্যায় চেতনা, অন্যায় বিশ্বাস দূর হয়ে যাবে, আমার আমি সন্দেহপূর্ণ কোনো কাজ করতে পারবো না, আমি না জেনে না বুঝে কোনো কাজ করবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দা মা ইউরুবু ইলা মা ইউরুবু, তুমি ওই কাজগুলো ছেড়ে দাও যেইগুলো তোমাকে সন্দেহের মধ্যে ফেলে দেয়, আর ওইগুলো করো যেইগুলোতে তুমি সন্দেহ পাও না। আমরা যখন কোনো আর্থিক লেনদেন করি, যখন কোনো ব্যবসা প্রতিষ্ঠানে আমরা সংযুক্ত হই, তখন আমরা গভীরভাবে ভেবে দেখি না যে আমি যে ব্যবসাটা করছি, আমি যে অর্থ উপার্জন করছি, এটা কি হালাল হচ্ছে? যদি আমার এই আয়ের উৎসটি হালাল না হয়, যদি আমার এই ব্যবসাটি যদি বৈধ না হয়, তাহলে তো আমার ইবাদত কবুল হবে না, তাহলে আমার ইবাদত গ্রহণযোগ্য হবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাই ইয়ারতা হাওলাল হামা ফায়ুশিকু আন ইয়াকানা ফীহি, যে ব্যক্তি হারামের পাশ দিয়ে ঘুরবে তার খুব সম্ভাবনা রয়েছে যে সে হারামের মধ্যে পতিত হবে। সুতরাং আমরা যারা আজকে এখানে বিভিন্ন জায়গা থেকে বক্তব্য শোনার জন্য এসেছি, আমরা যদি গভীরভাবে ভেবে দেখি যে আমি যে অর্থ উপার্জন করি, সেই অর্থ উপার্জন করতে গিয়ে আমি কয়টা মিথ্যা কথা বলেছি, আমি যে ইবাদত করি সেই ইবাদত করার সময় আমার অর্থ উপার্জনের চিন্তা আমার মধ্যে কতবার এসেছে, আমি যখন আমার এক ভাইয়ের সাথে কথা বলি তখন তার সাথে আমি কতবার প্রতারণা করেছি, আমি যখন আমার সন্তানের সাথে কথা বলেছি আমি কতবার মিথ্যে কথা বলেছি,
এইভাবে যদি আমি সমালোচনা করি, এইভাবে যদি আমি ভাবি এবং আমল করি, তাহলেই আমার ইবাদত সঠিক হবে, শুদ্ধ হবে, গ্রহণযোগ্য হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আলকাইয়াসু মান দানা নাফসাহু, বিচক্ষণ তো ওই ব্যক্তি যে আত্মসমালোচনা করে, ওয়ায়ামাল লিমা মা বাদাল মাউত, এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল করে। আপনাকে আমাকে সবসময় ভাবতে হবে যে আমার কি ঈমান আছে, আমি যে কাজগুলো করছি এটা কি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সন্তুষ্ট করার জন্য করছি, কোথাও কি আমি ভুল করে যাচ্ছি। এভাবে ভেবে চিন্তা করে আমাকে আমল করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি, হে মুমিনগণ তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি। কাকে আল্লাহ বলছেন? মুমিনগণকে বলছেন, যাদের ঈমান আছে তাদেরকে বলছেন তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো। তার মানে আমি অনেক সময় বিশ্বাস করি, আমি অনেক সময় মনে করি যে আমার ঈমান আছে, আমি ভালো কাজ করছি, আমি অন্যায় করি না, আমি ঠিক পথে আছি, কিন্তু আমার অজান্তেই আমার ঈমান আমার হারিয়ে গেছে, আমার বিশ্বাস আমার দুর্বল হয়ে গেছে। এজন্য আল্লাহ তাআলা মুমিনদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি, হে মুমিনগণ তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো। অন্য একটি হাদিসে আল্লাহর রাসূল বলছেন যে আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। আরেক জায়গাতে আল্লাহ রাসূল বলছেন যে আল মুসলিম মিরাতু আখি, একজন মুসলমান আর একজন মুসলমানের জন্য আইন আসু। আমরা যখন আইনের সামনে দাঁড়াই তখন আমার চেহারার সৌন্দর্য, অসৌন্দর্য, সমস্যা সব কিছুই দেখতে পাই। যদি আমার চেহারার ভুল ত্রুটিগুলো আমি দেখতে পাই, তখন আমি বুঝতে পারি যে কোথায় ময়লা আছে, কোথায় সমস্যা আছে, সেটা ঠিক করে নিই। ঠিক তদ্রূপ আমি আমার একজন মুসলমান ভাইকে, আমার একজন ঘনিষ্ঠ জনকে আমি জিজ্ঞেস করব যে দেখুন আমি এই এই কাজগুলো করি, আমি এইভাবে এই কাজগুলো আমি করে থাকি, এখানে হয়তোবা আমার কিছু ভুল থাকতে পারে, দয়া করে আপনি আমাকে বোঝাবেন, আমাকে সংশোধন করবেন। এইভাবে যদি আমি আত্মসমালোচনা করি, এইভাবে যদি আমি আমার প্রতিবেশীর কাছ থেকে, আমার বন্ধুর কাছ থেকে যদি আমি ফিডব্যাক নেই, আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করে নেই, তবেই কিন্তু আমার ইবাদত, আমার আমল গ্রহণযোগ্য হবে, তাছাড়া কিন্তু হবে না। আমি এই স্টেজে দাঁড়িয়ে অনেক কথাই বলবো, কিন্তু আমি যদি সেটা আমল না করি, আমি যদি মানুষকে মিথ্যা কথা বলি, আমি যদি সাধারণ মানুষকে প্রতারণার মধ্যে ফেলে দেই, তাহলে কি আমার ইবাদত হবে? হবে না। অন্য জায়গাতে আল্লাহ তাআলা আবার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো। আরে মুমিন তো ওই যে আল্লাহকে বিশ্বাস করে, মুমিন তো তাকেই বলে যার মধ্যে আল্লাহর ভয় রয়েছে। তাহলে যার মধ্যে আল্লাহর ভয় রয়েছে তাকেই আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো। হে মুমিনগণ তোমরা কি করো? আল্লাহকে ভয় করো, ওয়া আমিনু বি রাসূলিহি, এবং আল্লাহর রাসূলের প্রতি বিশ্বাস করো। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী, আমরা মনে করি তাকে অনেক ভালোবাসি, কিন্তু এইটার অর্থ কি ভালোবাসা? তা কিন্তু নয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন তা করা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে নিষেধ করেছেন তা না করাই হচ্ছে ভালোবাসা। এখন আমি কি করি? আল্লাহর রাসূলের জন্মদিবস আসলে মিলাদ করি, আল্লাহর রাসূলের যখন জীবনীর কথা আসে তখন খুব সুন্দর করে আলোচনা করি, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা ভালোবেসেছেন আমি সেটা করলাম না, যেটা তিনি করতে নিষেধ করেছেন সেটা আমি করলাম না, তাহলে কি ভালোবাসা হলো? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, মা আতাকুম রাসূল ফাখুযুহু, রাসূল তোমাদের যা দেয় তা তোমরা গ্রহণ করো, ওয়ামা নাহাকুম আনহু ফানতাহু, আল্লাহর রাসূল যা নিষেধ করে তা তোমরা বর্জন করো। তো এই যে কথাগুলো আমি বলছি, আমাদের আমলকে, আমাদের জীবনকে সংশোধন করার জন্যই কিন্তু আমরা বলছি। আমরা এখানে বিভিন্ন জায়গা থেকে এসেছি, আল্লাহ তাআলা আমাদের বিষয়ে আক্ষেপ করে বলছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম, আল্লাহ তাআলা বলছেন এখনো কি তাদের সময় হয়নি? আলাম ইয়ানি, এখনো কি
তাদের সময় হয়নি যারা আল্লাহকে বিশ্বাস করে। আন তাকশা কুলুবুহুম লিজিকরিল্লাহ, যে তাদের হৃদয় ভয় করবে আল্লাহকে, আল্লাহকে স্মরণ করে তাদের হৃদয় কি করবে, ভয় করবে। এরকম ভীতি, এরকম ভালোবাসা, এরকম চেতনা তাদের হৃদয়ে সৃষ্টি হবে, এই সময় কি এখনো আসেনি? আমরা সবাই ভুলের মধ্যে রয়েছি, আমরা সবাই অন্যায়ের মধ্যে রয়েছি। কেন আমি সবাই বলছি, যে কোনো মানুষই নিশ্চিত করে বলতে পারে না যে আমি ভুল করি না, আমি অন্যায় করি না, আমি পাপ করি না, আমি ঠিক সব কিছু করি। এই জন্য আমাদেরকে প্রত্যেক দিন আত্মসমালোচনা করতে হবে, আমার জীবনের ভুল ত্রুটিগুলো বারবার আলোচনা করে দেখতে হবে। কোনো আলেম কি বলল, কার অবস্থা কি, সেটা জেনে তাকে বিশ্বাস করতে হবে, তার প্রতি আমল করতে হবে, তবেই আমার যে আল্লাহর প্রতি ভালোবাসা সেইটা হবে। দেখুন, আমরা যখন আমার সন্তানকে পড়ায় কোথাও ভর্তি করি, তখন আমি আগে ভাবি যে আমি যেখানে ভর্তি করেছি সেই জায়গায় আমার সন্তানকে চরিত্র শেখবে, আমার সন্তানকে কোরআন এবং হাদিসের আলোকে গড়ে উঠবে। যদি আমার সন্তান কোরআন এবং হাদিসের আলোকে গড়ে না উঠে, এই সন্তানই কিন্তু আমাকে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিত্রা, প্রত্যেকটা সন্তানই ফিত্রাতের উপরে, ভালো স্বভাবের উপরে জন্মগ্রহণ করে। ফা আবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, কিন্তু তার পিতামাতা তাকে ইহুদি, খ্রিস্টান অথবা অগ্নিপূজক বানিয়ে দেয়। আমার সন্তান আমার অজান্তে, আমার পরামর্শ ছাড়াই স্কুলে ভর্তি করিয়েছি অথবা আমি একটা প্রতিষ্ঠানে ভর্তি করেছি, সে পাপে জড়িয়ে যাচ্ছে, অন্যায় করছে, সেই সন্তানের কারণে আমি জাহান্নামে যাব। আমি কি কখনো ভেবে দেখেছি যে আমার জীবনের কর্মক্ষেত্র, আমার জীবনের কাজগুলো আমাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল দায়ুস লা ইয়াদখুল জান্নাত, দায়ুস জান্নাতে যাবে না। দায়ুস ওই ব্যক্তি যার পরিবারে অন্যায় এবং পাপ হতে সাহায্য করে, পরিবারকে নিয়ন্ত্রণ করে না, কন্ট্রোল করে না, সেই ব্যক্তিই হচ্ছে দায়ুস। সুতরাং আজকের আমার এই আলোচনায় আমাকে একটি সময় শেষ হয়ে গেছে। আমি আল্লাহর প্রতি ভালোবাসা কীভাবে তৈরি করতে হয়, কোন কোন কাজগুলো করলে আল্লাহর সাথে আমাদের গভীর এবং নিবিড় সম্পর্ক প্রতিষ্ঠিত হবে, কীভাবে আমি আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার পারিপার্শ্বিক জীবনকে সুন্দর করতে পারি, মধুময় করতে পারি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শের আলোকে আমার জীবনটাকে গড়ে তুলতে পারি, সেই বিশ্বাসটা কীভাবে করা যায়, সেই আলোচনাটা আমি করবো মনে করেছিলাম বা সেটার একটা পর্যায়ে যাব। তো আমাকে সময়ের কথা বলে দেওয়া হয়েছে, যাই হোক, তারপরেও আমি শেষে বলতে চাই যে আমরা অনেক সময় টাকার পিছনে ছুটি, অর্থের পিছনে ছুটি এবং বিশ্বাস করি যে আমাকে অর্থ উপার্জন করতে হবে, টাকা উপার্জন করতে হবে, কিন্তু আমি বুঝি না যে আমার এই উপার্জনটা হালাল না হারাম। আমি মনে করি যে আমার সন্তান যদি আধুনিক শিক্ষায় শিক্ষিত না হয়, আমার সন্তান যদি ডাক্তার ইঞ্জিনিয়ার না হয়, তাহলে অভাবে পড়বে। মাদ্রাসায় শিক্ষা অর্জন করলে সেখানে অভাব থাকবে, সেখানে অর্থের সংকট থাকবে, এই রকম বিশ্বাস আমরা করি। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়ালা ওয়াসাতাল্লাহু রিজকা আলা ইবাদিহি লা বাগাউ ফিল আর্দ, আল্লাহ বলছেন যে আমি যদি চাইতাম আমার এই বান্দার মধ্যে ব্যাপক আর্থিক প্রাচুর্যতা দান করতাম, ব্যাপক অর্থনৈতিক সমৃদ্ধি দান করতাম, কিন্তু এটা যদি আমি করতাম তাহলে পৃথিবীর মানুষ বিপর্যয় সৃষ্টি করত, পৃথিবীর মানুষ এই পৃথিবীতে অশান্তি সৃষ্টি করত, এই জন্য আমি ব্যাপক অর্থ আমি মানুষকে দেই না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা নুনাজ্জিলু ইল্লা বিকাদারি মালুম, আমি মানুষকে পরিমিত পরিমাণ অর্থ দিয়ে থাকি, যাতে করে মানুষ অর্থের কারণে অহংকার না করে, সীমা লঙ্ঘন না করে, তার যে সীমা, তার যে পরিবেশ, সেটা যেন সেটা ধ্বংস না করে। এই জন্যই প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তাআলা মানুষকে নিয়ন্ত্রণ করেন, মানুষকে কন্ট্রোলে রাখেন। যাই হোক, আজকের আমার এই উপস্থিত সকল ভাইদের বোনদের আমি অনুরোধ করব যে আমরা এমনভাবে ইবাদত করব যে ইবাদতটি যেন নির্ভেজালভাবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবার জন্য করতে পারি। আমার সন্তানকে
এমনভাবে গড়ে তুলব যাতে করে আমার এই সন্তান সুস্থ এবং সুন্দরভাবে গড়ে উঠতে পারে, এবং আমার জীবনকে এমনভাবে আমি গড়ে তুলব যে আমার জীবনটিকে আমি আয়নার মতো করে গড়ে তুলব। অর্থাৎ আমার ভাইকে, আমার প্রতিবেশীকে প্রতিদিন শেয়ার করব, তার সাথে আলোচনা করব যে আমার কোথায় ভুল ত্রুটি রয়েছে, কোথায় সমস্যা রয়েছে, সেইভাবে আমার জীবনকে সংশোধন করে আমি গড়ে তুলব। এবং আমার সন্তানের এই উদ্দেশ্যেই কিন্তু আমি শেষে কথা বলতে চাই যে জামিয়া সালাফিয়া প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বিভিন্ন সময়ে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে আপনাদের সহযোগিতায়, আপনাদের পরামর্শে। আমরা শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে ভালো শিক্ষক নিয়োগ দেওয়ার চেষ্টা করি। জামিয়া সালাফিয়াকে একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান করবার জন্য এখান থেকে দ্বীনী এবং দুনিয়াবি আধুনিক শিক্ষা এবং দ্বীনী শিক্ষা পর্যাপ্ত পরিমাণ দেওয়ার জন্য এখানকার শিক্ষার্থীদেরকে হাতে কলমে শিক্ষা দিয়ে তাদেরকে উপযুক্ত এবং শ্রেষ্ঠ শিক্ষার্থী হিসেবে গড়ে তুলবার জন্য চেষ্টা করা হয়। আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো মতামত আপনারা দেবেন, আমরা অভিভাবক সমাবেশ করে থাকি, সেই সমাবেশে আপনারা উপস্থিত হবেন, মতামত দিবেন, সেইটার আলোকে এই জামিয়া সালাফিয়াকে একটি আন্তর্জাতিক মানের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে গড়ার জন্য সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা কামনা করে জামিয়া সালাফিয়ার সালাফিয়াকে একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান হিসেবে গ্রহণ করার আল্লাহর কাছে দাবি রেখে আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাজাউল্লাহ আহসান আল জাজা। সম্মানিত উপস্থিতি, আল জামিয়া আস সালাফিয়া নারায়ণগঞ্জ শাখার ছাত্রবন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, যাদেরকে কালেকশনের দায়িত্বে যাদের নাম ছিল তারা অফিসে এখন দেখা করবে, অফিসে তাদের যাওয়ার জন্য বিশেষভাবে বলা হচ্ছে। সবার এই উপস্থিতি, এই পর্যায়ে আলোচনা পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি শেখ মোকাররম বিন মহসিন আল মাদানী, লিসান্স মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, সৌদি আরব, প্রিন্সিপাল দারুল হুদা ইসলামিক কমপ্লেক্স, বাউসা হেদাতিপাড়া, বাঘা রাজশাহী। শেখ মোকাররম বিন মহসিন আল মাদানী, শেখের আলোচনার বিষয় ইসলামে পারস্পরিক ভ্রাতৃত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدًا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم: يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والارحام، ان الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. يا أيها الذين آمنوا اتقوا الله،
اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن النبي صلى الله عليه وسلم قال أن رجلا زار أخا له في قرية أخرى فأرسل الله له على مدرجته ملكا فلما أتى عليه قال أين تريد؟ قال أريد أخا لي في هذه القرية. قال هل لك عليه من نعمة تربها؟ قال لا، غير أني أحببته في الله عز وجل. قال فأني رسول الله إليك بأن الله أحبك كما أحببته في الله عز وجل. رواه مسلم. আল জামিয়া সালাফিয়া কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি উস্তাদুল আসাতিজা ও উস্তাদি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট হক পিপাসু মুসলিম ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সম্মানিত উলামা একরাম, সর্বাগ্রে জানাই প্রশংসা সেই মহান রবের দরবারে যার অশেষ মেহরবানিতে অশেষ কৃপায় আমরা এই বিশাল আয়োজনে আমরা অংশগ্রহণ করতে পেরেছি। কুরআন এবং সুন্নাহ ভিত্তিক জীবন গড়ার লক্ষ্যে জ্ঞান অর্জনের জন্য এই বিশাল জ্ঞান ময়দান, এই বিদ্যাপীঠের মাঠে তথা আমরা এই ময়দানে উপস্থিত হতে পেরেছি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শুভ কল্যাণকর কাজে তৌফিক দিয়েছেন, তাই আল্লাহর দরবারে শুকরিয়া দান প্রশংসা স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা কিছু অর্জন করার জন্য যেহেতু এসেছি, আমরা যে যেখানে যে অবস্থায় থাকি না কেন, আল্লাহর হস্তে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আলোচনায় মনোযোগ পেশ করুন, মনোযোগী হন। কোরআন থেকে আলোচনা হবে, হাদিস থেকে আলোচনা হবে, অত্যন্ত যোগ্য এবং যারা অভিজ্ঞ, যারা দেশের বিভিন্ন বড় বড় মঞ্চে যারা প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকেন ম্যাক্সিমাম, তারা আজকে আপনাদের সামনে উপস্থিত থাকবেন, আগামীকালকেও ঠিক অনুরূপভাবে পাবেন। এই জন্য এলম যদি অর্জন করতে চান তাহলে আপনাদের জন্য অবারিত সুযোগ উন্মুক্ত আছে, খোলা আছে, যদি অর্জন করতে চান। আর যদি অর্জন করার মানসিকতা না থাকে তাহলে আপনি এরকম কেন হাজারো আকাশ থেকে ফেরেস্তা এসেও যদি আপনাদের কিছু বলা হয়তো অর্জন করতে পারবেন না। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব কিছু নিয়ে যান বাড়িতে, অর্থাৎ এসেছেন শুধু খালি হাতে যাবেন না। যদি জ্ঞান মাথা দিয়ে অর্জন করতে না পারেন ব্রেন দিয়ে, তাহলে আমাদের স্টলগুলো আছে, সেখান থেকে গুরুত্বপূর্ণ বইগুলো নিয়ে যাবেন, অনেক গুরুত্বপূর্ণ ভালো ভালো বইগুলো আছে উপস্থিতি। এবং আমার দিনী ভাইয়েরা, আমার বিষয় হলো আল উখুয়া আল ইসলামিয়া, ইসলামে পারস্পরিক ভ্রাতৃত্ব। ভারত পারস্পরিক ভ্রাতৃত্ব যদি না হয় তাহলে অনেক সময় দেখবেন যে ইসলামও থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় এসে প্রথম যে কাজটা করেছিলেন তা হলো আখা বাইনাল খাজরাজ ওয়াল কারাটা আউস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় আসার পরে প্রথম যে কাজটা করেছিলেন তা হলো আউস এবং খাজরাজ গোত্র, বিখ্যাত গোত্র এটা মদিনাতে, তাদের দুজনের মধ্যে, দুই গোত্রের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করেছিলেন। এটা কি খুব বড় বিষয়? বড় বিষয় না, মানে এই দুইটা বংশ বা গোত্র তারা 40 বছর 80 বছর 100 বছরের অধিক সময়কাল ধরে একটি সাবজেক্টের উপরে তারা যুদ্ধে লিপ্ত ছিল।
কোনো একদিন কোনো গণ্ডগোল হয়েছিল, প্রতিশোধ নেয় 5 বছর 10 বছর পরে, আবার 2 বছর পরে যুদ্ধ হয়, এইভাবে চলতেই থাকে। একটা উটকে উটনিকে পানি পান করা অথবা না করানো, এর উপরে 40 বছর ধরে যুদ্ধ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেই দেখলেন যে না, ইসলামের বাণী প্রচারের আগে এদের কাছে আর এক বাণী প্রচার করার দরকার, তা হলো ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করা। যদি আমাদের মধ্যে আর আপনার মধ্যে ভ্রাতৃত্ব না থাকে, তাহলে আপনি সমাজে, আপনার পরিবারে, আপনার রাষ্ট্রে কোনো কাজ করে আপনি সুখ পাবেন না, শান্তি পাবেন না, ইসলামকে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন না। ইসলাম মানুষের দাঁড়ে দাঁড়ে, তারপর আনাচে কানাচে, কোনায় কোনায় ইসলামের বাণী আপনি প্রচার করতে পারবেন না। এই জন্য ভ্রাতৃত্বের বন্ধন অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যেমন গুরুত্ব দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতের মাধ্যমেও গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উযকুরু নিমাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম মাআদা ফাআলাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনিমাতিহি ইখওয়ানা। হে মুমিনরা, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা পরস্পরের শত্রু ছিলে। فألف بين قلوبكم الله رب العالمين অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরে ভ্রাতৃত্ব, কিছু দয়া, কিছু রহমত দিয়েছেন। আমাদের অন্তরে, আপনাদের অন্তরে রহমত আছে। فأصبحتم بنعمته إخوانا, সেই আল্লাহ, সেই রবের নিয়ামতেই, বিশেষ অনুগ্রহে তোমরা আজকে পরস্পরে ভাই ভাই হয়ে গেছো। কি হয়েছে তাতে? অকুন্তুম আলা শাফা হুফরাতিন মিনান নার, আর তোমরা ছেলে জাহান্নামের কিনারে। এই কখন যেন জাহান্নামের কিনারায় তোমরা পড়ে যাও, এই তো জাহান্নাম, তোমরা যেন জাহান্নামে পড়তে যাচ্ছিলে। ফানকাযাকুম মিনহা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সেই জাহান্নামের আগুন থেকে উদ্ধার করেছেন, আলহামদুলিল্লাহ। পরস্পরে ভ্রাতৃত্বের বন্ধন কি ঠিক আছে আপনার? যদি ঠিক থাকে তাহলে আলহামদুলিল্লাহ মনে প্রাণে উচ্চারণ করেছেন, আপনি স্বতঃস্ফূর্তভাবে আলহামদুলিল্লাহ বলেছেন। আর যদি গিটলি বাঁধিয়ে থাকেন, যদি এরভাবে তাকান, এইভাবে তাকান, যদি মানে চোখকে টেরা করে তাকান, এই যে যাচ্ছে অমুক, ওর সাথে আবার কে কথা বলে, ওর কথা তোমাকে আবার কে উল্লেখ করতে বললো, এই ধরনের মানসিকতা যদি কোনো মুসলিম ভাইয়ের প্রতি আপনি রাখেন, তাহলে আপনার আখেরাত কি হবে সেটা তো আল্লাহর হাতে। তবে দুনিয়া থেকে আমরা যতটুকু জেনেছি, আখেরাতে আপনার খুব একটা সোহনীয় বা কল্যাণকর অধ্যায় আমরা দেখতে পাই না। আল্লাহ যেন আমাদের এখান থেকে উদ্ধার করেন। আল্লাহ বলেন, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, ও বান্দারা, মানুষেরা, তোমরা তো ছিলে ওইখানে জাহান্নামের কিনারায়, আল্লাহ তোমাদেরকে উদ্ধার করেছেন। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন, আল্লাহ রাব্বুল আলামিন তার নিদর্শন, তার কথা এইভাবেই উনি বর্ণনা করে থাকেন, যাতে তোমরা হেদায়েত পাও, যাতে তোমরা সঠিক পথ পাও। তার মানে সঠিক পথ পাওয়ার জন্য আমাদের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা লোক কোন এক ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছে, ভ্রাতৃত্ব কাকে বলে দেখেন। একজন লোক তার ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছে অন্য গ্রামে, এই গ্রামের নাম হচ্ছে হাটাবো না, আর পাশেরটা বীর হাটাবো, যাই হোক একটা নাম বলেন, হাটাবো বীর হাটাবো, এই এলাকা থেকে আর এক এলাকায় যাচ্ছে বীর হাটাবোতে। তো যাওয়ার পথে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে একজন মানুষকে বা একজন দূতকে পাঠালেন, ফা আরসাদাল্লাহু লাহু আলা মাদরাজাতিহি মালাকা, একজন ফেরেশতাকে আল্লাহ পাঠালেন, এসে জিজ্ঞাসা করছেন, ফালাম্মা আতা আলাই ক্বালা আইনা তুরিদ, এসে জিজ্ঞাসা করছেন, এই তুমি কোথায় যাও? তখন ওই লোকটা বলতেছে যে, উরিদু আখালি ফি হাদিহিল করিয়া, এই গ্রামে আমার একজন ভাই আছে। দেখেন শব্দগুলো কোরআনিক শব্দ, হাদিসের শব্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী এগুলোই ছিল, আখ আখি, আমার ভাই আছে এই গ্রামে, তার সাথে আমি সাক্ষাৎ করতে যাচ্ছি। তখন এই লোকটা বলতেছে, না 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 না, তুমি তোমার ভাইয়ের কাছেই যাচ্ছ ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে, নাকি অন্য কোনো কাজ আছে? হাল্লাক আলাইহি মিন নিমা তারুবহা, ওখানে কোনো কৃষি কাজ টাজ আছে, নাহলে আত্মীয়র বাড়ি আছে, নাহলে দোকান আছে, নাহলে ব্যবসা বাণিজ্যের কোনো কাজ, লেনদেন কিছু আছে মনে হয় তাই যাচ্ছ? তখন উনি বলছে, আরে না না লা গায়রা আন্নি উহিব্বু আহবাবতুহু ফিল্লাহি আযযা ওয়াজা,
আমি ওই লোকটাকে শুধু আল্লাহর জন্য আমি ভালোবাসি, তাই আমি ওর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি। আছে আপনার এক একজন আল্লাহর জন্য কাউকে ভালোবাসেন কেউ আছে? যদি না থাকে তৈরি করে নেন, যদি না থাকে তৈরি করে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআন্নী রাসূল, তখন এই দূতটা বলতেছে, যেই দূতটা এসেছিল এসে বলছে, ফাআন্নী রাসূলুল্লাহ ইলাইক, আমি তোমার কাছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন দূত হিসাবে এসেছি, মানে ফেরেশতা। বিআন্নাল্লাহু ক্বাদ আহাব্বাকা বিমা আহাব্বাতাহু ফিল্লাহি আযজা ওয়াজাল, এই খবর দেওয়ার জন্য যে তুমি ওই লোকটাকে আল্লাহর জন্য ভালোবাসো, এই ভালোবাসার কারণে আল্লাহও তোমাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ, ভালোবাসা পেয়ে গেলে একজন মানুষকে ভালোবাসার কারণে, ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ হওয়ার কারণে, চেনা নাই, শোনা নাই, জানা নাই, চিনে না কোথায় বাড়ি, কোন দেশ বা তার কেমন চেহারা কেমন, যদি সে মুসলিম হয় তাকে ওইভাবে ভালোবাসতে হবে। মনে রাখবেন, আপনার একজন মুসলিম ভাই সেইখানে থাকুক অথবা বাহিরে থাকুক, সে ঢাকা শহরে থাকুক অথবা কুমিল্লায় থাকুক অথবা দেশের বাহিরে যে কোনো দেশ থেকে থাকুক না কেন, সেই যদি মুসলিম হয়, সেই যদি কোনো কষ্ট পায়, তাহলে ওই কষ্টের কারণে আপনারও কষ্ট হবে। তার চোখে যদি ব্যথা হয় আপনার চোখে ব্যথা হবে, যদি তার হাতে ব্যথা হয় তাহলে আপনার হাতে ব্যথা হবে, যদি তার রক্ত ঝরে তাহলে আপনার ব্যথা লাগবে। যখন হিন্দি মুসলমানেরা, যখন কাশ্মীরের মুসলমানেরা আজকে নির্যাতিত হচ্ছে, অনেক আমাদের মুসলিম ভাইয়েরা যখন নির্যাতিত হয়ে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, তখন আমরা এখানে বসে বসে হয়তোবা ক্রু হাসি হাসতেছি। তাদের অধিকার ছিল আমাদের মতোই ধরনের বসে আলোচনা করার, কোরআন এবং সুন্নার কথা বলার, কথা শোনার অধিকার ছিল, কিন্তু তাদের আজকে মাথা উঁচু করে কোন মসজিদ পানে গিয়ে আল্লাহু আকবার ধ্বনি উঁচু করে, তারা মাথা নিচু করে সেজদা দিয়ে আল্লাহর কাছে কিছু বলবে, এই ধরনের পরিস্থিতি বর্তমান নেই, এতই খারাপ অবস্থা। তারাও আমাদের মুসলিম ভাই, তাদের জন্য আপনার মন কতটুকু কাঁদে তা আমি জানি না, তবে মুসলিমদের জন্য, মুসলিম ভাইয়ের জন্য যদি মন না কাঁদে তাহলে তুই তো বড় মুনাফিক। আমাদের কাজী নজরুল ইসলাম অনেক সুন্দরভাবে বলে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, শোনো, তাবাসসুমুকা তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, তোমার মুখের মিষ্টি হাসি, তোমার মুখের মিষ্টি হাসি অর্থাৎ অপর মুসলিম ভাইয়ের জন্য মিষ্টি হাসিটাও অনেক সময় সাদাকা স্বরূপ হয়ে যায়। আর আপনার অনেক সময় দেখি এক ভাই বলতেছে যে, সারা জীবন ঢাকা শহরে থেকে থেকে ও বিল্ডিং গুনাহ হয়নি, যদি কোনো মুসলিম ভাই ওর কাছে আসে কোনো কারণে শত্রুতা বা কোনো দ্বন্দ্ব ফসাদ আছে, তখন যখন এসে সামনে দাঁড়ায় তখন এইভাবে তাকে বিল্ডিং গুনা শুরু করে। আমার কথা কি বুঝে আসে? বুঝেননি কথা? মুসলিম ভাই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক থাকতেই হবে। যদি মনে করেন যে ও আমার মুসলিম ভাই না, তাহলে আপনি হয়তো সেখান থেকে খারিজ হয়ে যাবেন। ও আপনি যদি এটা মনে করেন না ও মুসলিম ভাই না, অথচ সে মুসলিম, অথচ সে আলে, অথচ সে দায়ী, যখন আপনি তাকে দেখলেন তখন দেখে উপর দিকে তাকিয়ে বিল্ডিং গুনা শুরু করেছেন, আকাশের তারকা কেমন, আকাশের চাঁদি বা কেমন, সূর্য ভালোভাবে উঠেছে কিনা, অথচ পাশে আপনার আর এক ভাই দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমাদের আচরণ, সম্মানিত উপস্থিতি। আমার দীনী ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীরা একদিন এক জায়গাতে, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলছেন যে, আমরা একটা যুদ্ধের মধ্যে ছিলাম, সে যুদ্ধের মধ্যে একটি ঘটনা ঘটলো, কাসা রাজুলুম মিনাল মুহাজিরিনা রাজুলুম মিনাল আনসার, একটা মুহাজিরের একটা লোক পিছনে আর এক আনসারের এক ভাইকে এভাবে গুতা দিল, এভাবে গুতা দেয় না অনেক সময়, এভাবে গুতা দিয়েছে বা খোসা দিয়েছে, কাসা। তখন এই আনসারের এই লোকটা সাহাবি রাদিয়াল্লাহু আনহু মারদান, এই সাহাবি উনি তখন বলছেন, ইয়ালাল আনসার, এই আনসারেরা কোথায় আছো, তোমরা এসো, এই মুহাজির আমাকে আঘাত করেছে। দেখেন, ভ্রাতৃত্ব নষ্ট হতে পারে, সাহাবিদের মধ্যে ওই ধরনের কাহিনী ছিল, এর অর্থ এটা নয় যে আমরা পরস্পরের শত্রু হয়ে যাব। তখন মুহাজিরের ওই লোকটা বলছে, ওই মুহাজিরেরা তোমরা কোথায় আছো, এসো,
এই কথা যখন ডাকাডাকি শুরু হয়েছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনতে পেলেন, বললেন মা বালু দাওয়াল জাহেলিয়া, এই কি ব্যাপার, জাহেলি যুগে যেমন ডাক শুনতাম, এই শেখের গোষ্ঠীরা তোরা কোথায় আছে সেদিকায়, এই মন্ডল বংশের এইদিকায়, এইভাবে সরকার গোষ্ঠীর এইদিকায়, এইভাবে যুদ্ধে লিপ্ত হয়ে গেল উভয়ের হাতে তরবারি, এটা তো জাহেলি যুগের কথা, ইসলাম আসার পরে সাহাবীদের মধ্যে ধরনের ডাক শুনতে পাচ্ছে কেন, হঠাৎ করে এই কাহিনী ঘটলে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাসা রাজুলুম মিনাল মুহাজিরিন ওয়া সালাম রাজুলুম মিনাল আনসার, এই ঘটনা ঘটিয়েছে, মুহাজিরের একটা লোক আরেকজনকে গুতা দিয়েছে আনসারদের, রাসূল সাল্লাম বললেন দাউহা দাউহা ফা ইন্নাহা মুনতিনা, ছেড়ে দাও, এটা দুর্গন্ধযুক্ত, এটা পচা, এটা নোংরা জিনিস, এটা জাহেলি, এইভাবে তোমরা ডাকাডাকি করবে কেন, দল দল হয়ে যাবে কেন, দল দল হওয়ার সুযোগ ইসলামে নাই, সবাই ইসলামে যদি মুসলমান হয় তাহলে ও ভ্রাতৃত্বের সাথে আবদ্ধ, হ্যাঁ সে গুনাগার হতে পারে, গুনাগার হয়েছে খারেজির মতো তাদেরকে বের করে দিবেন, ভ্রাতৃত্বের বন্ধন থেকে বের করে দিবেন আপনি খারেজিদের মতো, যারা বলে যে না এরকম যারা হয়েছে তাদেরকে হত্যা করতে হবে, যদি পাপ করে, যদি ইমান না থাকে, ইমান না থাকার মতো যদি পাপ করে তাদেরকে হত্যা করতে হবে, নো, ও আমার ভাই আপনি এমনটা করতে পারেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলে দিলেন যে না এমনটা চলে না, ইসলাম আমাদেরকে এমনটা শিক্ষা দেয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধের পরে গনিমত বণ্টন করছিলেন, গনিমত বণ্টনে যেটা হয়েছে তা হলো যারা নতুন মুসলমান, যারা নতুন মুসলমান অথবা যারা যাদের বেশি প্রয়োজন তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাম বেশি করে দিলেন, যারা নতুন মুসলিম অথবা মুসলমান হতে চায়, মুআল্লাফাতু কুলুবুহুম, তাদের অন্তরে কিছু দুর্বলতা আছে ইসলামের ব্যাপারে, তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাম বেশি করে দিলেন। বাবালাগাহুল আনসা, এই আনসারদের কাছে এই ঘটনা পৌঁছে গেল, তখন আর তারাও ভালোবাসত এই জিনিসটা যেন আমাদের কাছে আছে, আসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বক্তব্য দিলেন, বক্তব্যতে বললেন যে শোনো, ইয়া মাশারাল আনসার আলাম আজিদকুম দুল্লালান ফাহাদাকুমুল্লাহু বি, এই আনসারেরা, আনসার সাহাবীরা, আমি তো তোমাদের সাথে মদিনায় আছি, আমি শুনলাম তোমরা নাকি ওই সম্পদের খুব লোভ করতেছিলে, তোমাদেরকে সম্পদ দেওয়া হয় নাই, এই জন্য তোমাদের মনটা খারাপ অথবা মনটা ছোট হয়ে গেছে, শোনো আমি যখন আসি মদিনায় আনসারেরা, আমি কি তোমাদেরকে পদভ্রষ্ট অবস্থায় পাইনি, আমার আমার কারণে তথা আমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হেদায়েত দিয়েছেন, এটা কি ঠিক নয়, ওয়ালাতান তোমরা তো ছিলে গরিব, তোমরা তো ছিলে নিঃস্ব, ফাগনাকুমুল্লাহু বি, আল্লাহ রাব্বুল আলামিন আমার কারণে তোমাদেরকে ধনাঢ্য করেছেন, ধনী করেছেন, ওয়া মুতাফাররিকিন তোমরা তো ছিলে পরস্পরের শত্রু, বিচ্ছিন্ন অবস্থায় ছিলে, ফাজামাআকুমুল্লাহু বি, আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে তোমাদেরকে একত্রিত করেছেন, জামাতবদ্ধ করেছেন, এটা কি ঠিক নয়, আনসারেরা তখন বলল আল্লাহু ওয়া রাসূলুহু আমান, হ্যাঁ আল্লাহ এবং তার রাসূলের বেশ নিয়ামত বা অনুগ্রহ আমাদের উপর আছে, মানে সন্তোষজনক জবাব দিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন আমা তারগাওনা ইয়াযহাবান নাসু বিল আমওয়াল, ও সাহাবীরা আনসারেরা তোমরা কি এটা পছন্দ করো না, তোমরা কি এটা ভালোবাসো না, মানুষরা আজকে বাড়িতে যাবে, আমি তাদেরকে যে সম্পদ দিয়েছি এই সম্পদ নিয়ে তারা বাড়িতে যাবে, ওয়া তারজিউ ইলা রিহালিকুম বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তোমরা যখন ফিরে যাবে বাড়িতে, তোমরা আল্লাহর প্রেরিত নবী তথা আমাকে নিয়ে তোমরা বাড়িতে যাবে, এতে কি তোমরা বেশি সন্তুষ্ট হও নি? তখন তারা ফাওয়াল্লাহি মা তানকালিবুনা খায়রাম মিম্মা ইয়ানকালিবুনা বিহি, এই কথা বলার পরে তখন তারা বললেন, রাসূলুল্লাহ সাল্লাম বললেন অবশ্যই তোমরা উত্তম কিছু নিয়ে যাবে তাদের চাইতে, এই কথা বলার পরে সাহাবীগণ বললেন বালা ইয়া রাসূলুল্লাহ কদ রাদিনা, জি আল্লাহর নবী এখন আমরা সত্যিই সন্তুষ্ট হয়েছি যে আমরা আপনাকে নিয়ে যাব, সুতরাং তাদের মাল বেশি দিয়েছেন আমাদের কম দিয়েছেন এটা নিয়ে আমাদের কোনো দ্বন্দ্ব ফাসাদ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী
ওবাই ইবনু কাব আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একজনের একজনকে এইভাবে গালি দিয়েছিলেন বা গালি বা মন্দ কথা বলেছিলেন, আরে তোর মা তো বিদেশি মা, তোর মা তো আরবি নয়। যেমন আমাদেরকে অনেকেই যদি বাঙালিরা অন্য দেশে যায় তখন কেউ কেউ বলে বাঙালি, ও হলো বাঙালি, অথবা কেউ আরেকজনকে গালি দিতে পারে ও হলো কি আমরা বলি না অনেক সময় নোয়াখালী বা সরি নোয়াখালীর কেউ থাকলে আমি আপনাদেরকে এভাবে বলতে চাইনি, কিন্তু জাস্টিস রাসূলের হাদিসটা বোঝানোর জন্য যে বলছে এ তো নোয়াখালী বা এ হলো বরিশাল বা এই ঢাকা ইয়া বা ইত্যাদি, এ বলে অনেক সময় আমরা গালি গালাজ করি বা এটা আমরা গালির স্বরে নিয়ে আসি। আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীকে ঠিক এইভাবে বলেছেন, আরে তোর মা তো আরবি না বাহিরের মানুষ। এই কথা বলার পরে এই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে নালিশ করেছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে আবু যার এইভাবে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাম তাকে ডাকলেন আবু যারকে, বললেন এই আবু যার ইন্নাকা আমরু ফিকা জাহিলিয়া, তুমি তো এমন এখন এমন ব্যক্তি আছো যার মধ্যে জাহালাত আছে, যার মধ্যে জাহালাত আছে, অজ্ঞতা আছে এখন পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ও যদি আমাকে গালি দেয় তা আমিও তো গালি দিতেই পারি। আল্লাহর নবী আবারও ধমক দিয়ে বললেন, তোমার মধ্যে এখনো জাহিলিয়াত আছে, তুমি কি জানো এই পৃথিবীতে সবাই হলো আদম সন্তান, সবাই হলো মাটির তৈরি, আদম হলেন মাটির তৈরি, কোনো পার্থক্য নেই, ছোট হোক বড় হোক, সে সাদা হোক আর কালো হোক, লাল হোক আর যেই হোক না কেন, আরবি হোক আর আজামি হোক আর বাঙালি হোক আর হিন্দি হোক, ঢাকাইয়া হোক আর রাজশাহী হোক, যে হোক না কেন, এরা সবাই মানুষ, এদের মধ্যে মানুষ হিসাবে কোনো পার্থক্য নেই। সুতরাং আমি তুমি যাকে ওকে বলেছ এটা অন্যায় বলেছ। আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন নিয়ে কি বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্বের কথা নিয়ে অনেক বলেছেন। উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে একজন আসলেন সফওয়ান, তো উনি বললেন কোথায় যাচ্ছ হজ করতে, উম্মে দারদা বললেন আমার জন্য তুমি দোয়া করো, যখন আমি তোমার সামনে থাকব না তখন দোয়া করো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাওয়াতুল মারউল মুসলিম লি আখিহি বিদহরিল গায়ব মুস্তাজাবা, অনুপস্থিত থাকা অবস্থায় যদি একজন মুসলিম আর একজন মুসলমানের জন্য দোয়া করে তাহলে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। ইনদা রাসিহি মালাকুল মুআক্কাল, তার মাথার কাছে তার সাথে যে একজন ফেরেশতা থাকে দায়িত্বপ্রাপ্ত, কুল্লামা দাআ লি আখিহি বিখাইর, যখনই সে অন্যের জন্য দোয়া করে কল্যাণের দোয়া করে তখন ওই ফেরেশতা বলে আমিন, আল্লাহ তোমার দোয়াকে কবুল করুন, ওয়ালাকা বিমিস, আল্লাহ এই দোয়াটা তোমার জন্যও কবুল করুন। ছোট্ট কথা হয়তো অনেকে বুঝেননি, আপনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পথে একটা আম বাগান পেলেন, আম বাগান হলো কোনো না কোনো কারণে আপনার শত্রুর আম বাগান, তো আপনি আম গাছের দিকে তাকিয়ে আল্লাহর সহিহ মুসলিমের হাদিস অনেক চমৎকার হাদিসটা, তো যাওয়ার পথে আপনি একাই, ডানে বামে সামনে পিছনে কেউ নেই, আপনি একাই আছেন আম গাছের তলায়, তখন আম গাছের দিকে তাকিয়ে আপনি আল্লাহর হস্তে দোয়া করে দেন যে আল্লাহ অমুকের আম গাছ আমার তো শত্রু, সুতরাং তুমি এর আম গাছে আম তুমি বেশি করে দিও, দোয়া করে দিন। তো এই দোয়াটা আপনি করলেন, ধরে নেন আপনি করলেন, আপনি পাপি, আপনি পাপ করেন নেই পাপি, তো পাপি মানুষ দোয়া করে দিল, তখন আপনার সাথে একজন ফেরেশতা আছে, তো ফেরেশতা কি দোয়া করবে, আমি দোয়া করলাম আমার শত্রুর জন্য আল্লাহ তুমি এর আম বেশি করে দিও, এর ধান তুমি বেশি করে দিও, তখন আমার সাথে থাকা ফেরেশতাও তখন বলছে আল্লাহ তুমি মুকাররমের গাছাও তুমি বেশি করে আম দিয়ে দিও। আমি কার দোয়া পেলাম, ফেরেশতার দোয়া পেলাম, তার লাভ কার বেশি হলো, আমার হলো নাকি ওর বেশি লাভ হলো, আমার বেশি লাভ হবে কারণ আমি ফেরেশতার দোয়া পেলাম। আমার ভাইয়েরা দেখেন আসলে অনেক কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনই উখওয়ার জন্য ভ্রাতৃত্বের জন্য সাহাবীদের মধ্যে কাজ করে গেছেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে একদিন ধরে নিয়ে আসছে, ধরে নিয়ে আসার পরে বলছেন ইয়া রাসূলুল্লাহ দেখেন সেই বুখারীর হাদিস যে এই লোকটা কোরআন যেভাবে নাজিল হয়েছে তার উল্টা দিক থেকে বা অন্য নিয়মে পড়তেছে,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি পড়লে তুমি? যখন শোনালো আল্লাহর নবী বললেন, দাউহা কিলাকুমা মুহসিন, ছেড়ে দাও ওকে, গলায় গামছা বান্ধা আছে। তো বলছে দেখেন ও এভাবে কোরআন তেলাওয়াত করছে। রাসূলুল্লাহ সাল্লাম, শুধু ইখতিলাফ যেন না হয়, ভ্রাতৃত্ব যেন নষ্ট না হয়, শুধু এই স্বার্থে ওইদিকে তাকিয়ে বললেন যে শোনো, ওর তেলাওয়াত ঠিক আছে, খবরদার তেলাওয়াতের ধরন নিয়ে তোমরা খবরদার পৃথক হয়ে যেও না। যায়েদ বিন থাবিত রাদিয়াল্লাহু আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের মধ্যে অনেক বিষয়ে ইখতিলাফ আমরা দেখতে পাই, বিশেষ করে ফারায়েজ যারা পড়েছেন, জমি জায়গা বন্টন নিয়ে যে অধ্যায় আছে দেখবেন অনেক জায়গাতে তাদের মধ্যে পৃথক আছে, এবং বিভিন্ন মাসলা মাসালে তাদের দুইজনের মধ্যে ইখতিলাফ আছে। তো যায়েদ বিন থাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন যে আমার সাথে যখনই দেখা হয়েছে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনই আমি তার হাত ধরে এভাবে চুমু দিয়েছি, যখনই দেখা হয়েছে তখনই আমি তার হাত ধরে চুমু দিয়েছি। চুমু দেওয়ার পরে বলতেন, হা কাযা উমিরনা বিউলামাইনা ওয়া কিবারাইনা আন নাফআল বিআহলি বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে এভাবে আদিষ্ট, আমরা এভাবে আদিষ্ট হয়েছি যে যখন রাসূলের পরিবারের আমরা কখন যখন কাউকে পাবো তখন আমরা তাদেরকে যেন সম্মান করি। দেখেন ইখতিলাফ ছিল কিন্তু ইফতিরাক ছিল না। মাসলা মাসাইল এ কোনো ইখতিলাফ থাকতে পারে, কিন্তু এই মাসলা মাসাইলের ইখতিলাফের কারণে কখনো দুইজন মানে দুইজন দুই দিকে হয়ে দল পৃথক হয়ে যাবে না, সবাই মুসলিম ভাই ভাই। ইমাম শাফি বা ইমাম আহমদ বিন হাম্বলের মধ্যে মাসলা মাসাইল নিয়ে তফাৎ হয়েছে, ইখতিলাফ হয়েছে, একটা মাসলা নিয়ে ইমাম শাফি বা আহমদ বিন হাম্বল উঠে চলে গেছে যে রাখেন আপনার কাছে বিদ্যাই নেওয়া যাবে না, পড়াই যাবে না। ছাত্র চলে গেছে, এত দামি ছাত্র, বিশ্ববিখ্যাত একজন ছাত্র উঠে চলে গেছে, ইমাম শাফি কি করবেন? উনি গভীর রজনীতে চলে গেছেন, মুহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফিঈ রাহিমাহুমুল্লাহু রাহমাতান ওয়াসিআ গেছেন, যাওয়ার পরে গিয়ে ডাকতেছেন, ভিতর থেকে বলছেন কে? বলছে যে মুহাম্মদ। তখন ভিতর থেকে আহমদ ভাবতেছে মুহাম্মদ কে হতে পারে, মুহাম্মদ তো আমার একজন উস্তাদ আছেন মুহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফিঈ, উনি হতে পারে, আর না হলে কে হবে? দরজা খুলে দেখছেন যে মুহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফিঈ দাঁড়িয়ে আছে গভীর রাতে। তখন বলছেন যে ইমাম শাফি বলছেন যে আহমদ, আমাদের শত শত মাসলা মাসাইল পড়ে আছে, একটা মাসলা নিয়ে আমাদের দুইজনের ইখতিলাফ হওয়ার কারণে আমরা দুইজন পৃথক হয়ে যাবো, এটা কি হয়? ইমাম আহমদ বিন হাম্বল, তখন তো ইমাম না আহমদ ছাত্র, তখন উস্তাদকে জড়িয়ে ধরে বললেন যে না উস্তাদ, আমি সত্যি ভুল করেছি। একদিন শেখ সুরাইল হাফিজাহুল্লাহ মক্কা মুকাররমার ইমাম খতিব উনি খুতবা দিতে গিয়ে একটি হাদিস উল্লেখ করছেন যে রাসূল সাহেব যায়েদ ইবনে খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটা, আল্লাহ নবী বলছেন লা তাসুবুদ্দি, খবরদার তোমরা খবরদার মুরগকে গালি দিও না। মুরগ বুঝে? মুরগ মুরগে বুঝেন না? আপনারা নিষ্প্রাণ কেন? এখানে ইসলামী গান টান দিচ্ছেন না নাকি? হ্যাঁ, ইসলামী গান টান দিবেন তাহলে নিষ্প্রাণটা একটু প্রাণ প্রাণ সঞ্চার হবে, মানুষ তো কথাবার্তা কিছু বলে না। মুরগ, আল্লাহর নবী বললেন এই তোমরা খবরদার মুরগকে গালি দিও না, ও সালাতের জন্য মানুষকে মুসলমানদের জাগিয়ে দেয়। এই কথা বলার পরে শেখ সুরাই বলছেন যে নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাব্বিল হায়ওয়ান ওয়ালাকিন ইয়াসুবুন নাসু দুআতাল ইসলাম, কিন্তু মানুষ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মুরগ, একটা হায়ওয়ান, একটা পশুকে গালি দিতে নিষেধ করলেন, অথচ অনেক মানুষ আছে যারা বড় বড় দায়ী বড় বড় আলেমদেরকে গালি গালাজ করে। এই কথা বলে উনি কেঁদেই ফেললেন। আজকে আমরা ভ্রাতৃত্ব কোথায়? ভ্রাতৃত্ব রাখেন দূরে। আজকে আমরা মুসলমানিয়াত নিয়ে যে কত দূর আছি সেটাই বড় মুশকিল। মানুষের যদি কোনো দোষ ত্রুটি দেখতে পান যে সওয়াবুল ইমানের মধ্যে একটা ইয়ে আছে, কই কই এটাকে হাদিস বলেছেন, কিন্তু সর্বশেষ কথা হলো
কেউ কেউ এটাকে হাদিস বলেছেন, আবার কেউ বলছেন না এটা হাদিস না, এটা অনেকের কথা। তার মধ্যে বলে জাফর ইবনে মুহাম্মদ, কেউ কেউ বলছেন মুহাম্মদ ইবনে সিরিন, মুহাম্মদ ইবনে সিরিনেরও বক্তব্য আছে। তো জাফর ইবনে মুহাম্মদ বলছেন, ইদা বালাগাকা আন আখিকা শাইউন তুনকিরু, যদি তোমার ভাইয়ের বিষয়ে তার পক্ষ থেকে যদি কোনো সংবাদ তোমার কাছে আসে যে কোনো অপরাধ করে ফেলেছে, তার কোনো ত্রুটি আছে, যদি এমন কিছু আসে, তখন তুমি মুসলিম ভাই হিসাবে কি করো, ফালতামিসলাহু উযরা, তাহলে তুমি উযর খোঁজো। হ্যাঁ, ঘটনাটা সত্য হোক আর মিথ্যা হোক হতেই পারে, মনে হয় তার কাছে কোনো ভুলে ঘটে গেছে, অথবা যে আমাকে বলছে মিথ্যা বলতেছে, এইভাবে তুমি উযর খোঁজো। ওয়াহিদার একটা, যদি না হয় এক দুই তিন পাঁচ দশ পঞ্চাশ সত্তরটা পর্যন্ত তুমি তার উযর খোঁজো, হয়তোবা তার এই হয়েছে, হয়তোবা গাড়ি পাইনি, না হলে ঘুমিয়েছিল, না হলে আহত হয়েছে, না হলে হাসপাতালে গেছে, কোনো আত্মীয় মারা গেছে, অথবা তার বাহন নষ্ট হয়ে গেছে, যে কোনো ওজোর থাকতে পারে। তোমারই তো মুসলিম ভাই, তুমি তার ব্যাপারে দুর্নাম শোনার সাথে সাথে তুমি বাস খুশি, তাই না? এই তো দেখো দেখো, মুসলিম ভাই হিসাবে আপনি তার দুর্নাম শুনে মহা খুশি হয়ে গেছেন না? এবং মুহাম্মদ ইবনে সিরুনি ঠিক এইভাবেই এভাবেই কথা বলেছেন, ফা ইল্লাম তাজিদ লাহু উযরান ফাকুল, যদি তুমি কোনো উযর খুঁজে না পাও তাহলে বলো যে হয়তোবা অন্য কোনো উযর আছে, লা আরিফুহু, আমি তার উযর বিষয়ে জানি না। সম্মানিত উপস্থিতি, আমার দ্বীনী ভাইয়েরা, মুসলিম ভ্রাতৃত্ব নিয়ে আরও অনেক কথা বলার প্রয়োজন, আরও অনেক বিষয় উপস্থাপন করার প্রয়োজন। যে আবদুল্লাহ ফারুক সালাফি গত কয় বছর আগে জামিয়া সালাফিয়া ইসলামী সম্মেলনে গিয়ে ওখানে বলেছিলেন যে আজকে আমরা বড় কষ্টে আছি, ওনার কথাই বলি আমি, বড় কষ্টে আছি, আমি যদি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মসজিদে যাই তাহলে আমার খুতবা দেওয়া হয় না, আমি যদি মুজাফফর বিন মুহসিনের মসজিদে যাই তাহলে আমাকে খুতবা দিতে দেওয়া হয় না, বরং মুজাফফরও যদি আমার মসজিদে যায় তাহলে আমিও তাকে খুতবা দিতে দিই না, অথচ তারা ও ভাই আমার মুসলিম ভাই। এই হলো আমাদের আচরণ হয়ে গেছে, অনেক জালসাতে মাহফিলে আমরা যেতে চাই না, অমুক প্রধান অতিথি আছে, অমুক জন প্রধান বক্তা আছে, আমি ওখানে যাব না, এই হলো মানসিকতা। আব্দুল্লাহ ফারুকের কথা বলতেছে আব্দুল্লাহ ফারুক সালাফি হাফিজাহুল্লাহ বলছেন, অথচ সেখানে হয়তো রাজনৈতিক মহান ব্যক্তি আওয়ামী লীগের প্রধান অতিথি হয়ে আছে, বিএনপির প্রধান অতিথি আছে, সেখানে গিয়ে তুমি বক্তৃতা দিতে পারো, কিন্তু একজন আলেমকে প্রধান অতিথি করা হলে সেখানে তুমি প্রধান বক্তা হয়ে বক্তব্য দিতে যাও না। এটা ভ্রাতৃত্বের বন্ধনকে নষ্ট করে, এটা ভ্রাতৃত্বের বন্ধন নয়, সবাই একে একে হয়ে ভাই ভাই হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদের বিশাল নিয়ামত হিসাবে উল্লেখ করেছেন, কোরআনে উল্লেখ আছে যে ওই যে ভাই মুসা এবং হারুনের ভাইয়ের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে নিয়ামত হিসাবে উল্লেখ করেছেন, ওয়া হাবনা লাহু আখাহু হারুনা নবিয়া, যেটা বিশেষ নিয়ামত যে তোমারই ভাইকে আমি নবী করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইসলামী এবং দ্বীনী ভ্রাতৃত্বের উপরে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম, আরও শুনতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমরা এমনিতে আজকে মোটামুটি 40 মিনিট লসে আছি, এই 40 মিনিট কীভাবে পোষাবো আল্লাহই ভালো জানে। যাই হোক, ভাই মোকারামের মোহসেন খুবই চমৎকার কথা বলেছেন, তার এই কথাগুলো আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে, দায়ীকে, আলেমকে, সাধারণ জনগণকে, প্রত্যেকটা দল, মত, সংগঠন, জামাতের ব্যক্তিবর্গকে পালন করার তৌফিক দান করুন, আমিন। আমরা এখন এশার আজান দিব, এশার আজানের পরে সাথে সাথে আমরা জামাত করব, তারপরে আবার আমাদের আলোচনা চলবে। আমাদের আজকে এশার আজান দিচ্ছে জিয়াউল হক, আমাদের জামিয়া সালাফিয়া নারায়ণগঞ্জ।